श्री सिद्धांत सरस्वती विजयते गौरी गोष्ठीपति। वंदे गुरुपद दंदम भक्तबिंद समन्वितम श्री चैतन्य प्रभु वंदे नित्यानंद सहोदितम श्री नंद नंदन वंदे राधिका चरणोदयम् गोपीजन समयुक्त बिंदावनम मनोहरम वाशाकुवश कृपा सिंधुवच पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। मूकं करोति वाचालं पंगुं लं हेतगिरिं यत्किपा तमहं वंदे परमानंदमाधवं वृंदावै तुलसीदेवै पियावै केशवस्य कृष्णभक्तिपदे देवी सत्यवत्यै नमो नमः। नारायण नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीरे संकीर्तने कृष्ण कथोपदेश गौरीपत्रस्य प्रकाशने च सदानुरक्त गुरु भक्ति युक्त भक्ति प्रमोदाक्ष जगद्वरुण धैयम् सदा परिभवग्नमभीष्टदोहम् तीर्थास्पदम् शिव विरिञ्चनुतम् शरण्यम् भीतातिहम् पुनतपाल भवद्दीपोतम् वंदे महापुरुषते चरणारविन्दम् यत्पादपल्लवनखचन्दमनिच्छटाय विस्फुरजित किमपि गोपवधू स्वदर्शि पूर्णानुरागरसागर सारमूर्ति साराधिका मयि कदा कृपां करोषि। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तबिंद श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तबिंद। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। आजानुलंबित भुजौ कनकावदतु संकीर्तने कपितरो कमलायुताक्षो विशाम्बरो द्विजवरो युगधर्मपालो वंदे जगत्प्रियकरो करुणावतारो। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे। नमामि गंगे तव पाद पंकजं सुरासुरैर्वंदितो दिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भावानुरूपेण सदा नरानां। गंगा तरंग रमणीय जटा कलापं गौरी निरंतर विभूषित वाम भागम नारायणो प्रियमनंग मदापहारम वाराणसी पुरपति भजवीशनाथम वागीशजुष्व वदने लक्ष्मीर्जस्य च वक्षसि यस्यास्ति हृदय संवित् त्वं निशिंगमहं भजे। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे।
dhana jivana jauvana rajya sukham nahi nityam anukshano naso param tejo gramma katha sakalam vipalam bhaja godrum kanano ranjividum bhaja godrum kanano ranjividum bhaja godrum kanano ranjividum dhana jivana jauvana rajya sukham nahi nityam anukshano naso param tejo gramma katha sakalam vipalam bhaja godrum kanano ranjividum Gauriya Goshtipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Prabhupada Paramahansa Jagadguru janiyechen jokhon ei chokh diye ar kono kichu jagote dekhte iccha hoy na jokhon ei kan diye jagoter ar kono kichu shonbar kono ruchi thake na jokhon ei jivhate jodo jagoter kono kichu uchcharon korar kono ruchi thake na bhalo mondo khawar kono iccha thake na jokhon somosto indriyogram jodo bishoy theke uporoto hoy uthe ashbar chesta kore সেই সময়টা হলো অনুকূল সময় অর্থাৎ ঠিক এই সময়তেই হরিভজন হলেও হতে পারে আবার নাও হতে পারে হলেও হতে পারে আবার নাও হতে পারে কারণ যদি আমার এই সব ইন্দ্রিয় জড় বিষয় থেকে উপরত হয়ে ভগবানের নিত্য শ্যাম সুন্দর রূপের শ্রী গৌরাঙ্গের ভজনা করবার যদি ইচ্ছা না করে যদি আমার মায়াবাদী বিচার গ্রহণ করার ইচ্ছা আবার জন্মে যায় তখন তো আর আমার ইন্দ্রিয়জ্ঞান সমস্ত উপরত হলো জড়জগতের কিছু দেখতে চাইছে না সবই তাতেও তো কোনো লাভ হলো না আমি তো ঠকে গেলাম এই জন্য প্রভুপাদ বলছেন গৌড়ীয় গোষ্ঠীপতি শিষ্যিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর প্রভুপাদ পরমংশ জগৎগুরু জানিয়েছেন যখন এই চোখ দিয়ে এই চক্ষু দিয়ে জগতের আর কোনো কিছু দেখবার রুচি থাকে না সব পচা গলা দুর্গন্ধ রক্ত মাংস এগুলো যখন উপলব্ধি হয় তখন আর জড়জগতের সব দেখবার কোনো ইচ্ছা থাকে রুচি থাকে না ঘৃণা হয় নিজের ওপর কেন আমার এসব দেখতে ইচ্ছে হচ্ছে আবার যখন এই কান দিয়ে জড়জগতের কোনো বিষয়ের বার্তা শুনবার কোনো রুচি থাকে না যখন এই জিহ্বাতে কোনো জড়জগতের কথা উচ্চারণ করার ইচ্ছা থাকে না সম্পূর্ণরূপে উপরত হওয়ার চেষ্টা করে ভালো মন্দ খাবো ভালো থাকবো এরম কোনো অবস্থায় যখন থাকে না যখন উপলব্ধি হয় জীবনটা মাত্র দুই দিনের যখন একান্তভাবে ঐকান্তিকভাবে উপলব্ধি হয় জীবনটা মাত্র দুই দিনের তখন টাকা পয়সা বিল্ডিং বাড়ি কে আমাকে কী দেবে এইসবের প্রতি কোনো ভরসা থাকে না কারণ জগতের কোনো বস্তুর ওপর ভরসা রাখা যায় না জগতের কোনো বস্তুর ওপর যদি আমি ভরসা রাখি আপনি আমাকে টাকা দেবেন আপনি আমাকে বাঁচাবেন আপনি আমাকে বাঁচাবেন মানে রক্ষা করবেন আমাকে রক্ষা মানে আমাকে খেতে দেবেন পালন করবেন বিভিন্ন রকম যখন আশা আকাঙ্ক্ষা থাকে সেই সময় তো হরিভজন হওয়া সম্ভব হয় না হরিভজন সেই সময় কোনো রকমভাবে সম্ভব হবে না হরিভজনে সম্পূর্ণরূপে সম্যকরূপে যদি বা যতক্ষণ না আমি শুদ্ধ গুরু বৈষ্ণবের উপর নির্ভর করতে পারি যিনি আমাকে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ চরম লাভ আমাকে দেওয়ার জন্য আমাকে স্নেহ করেছেন কোনো রকমভাবেই আমাকে মরতে দেবেন না আমরা এরকম কোটি কোটিবার দেহ রাখি এবং দেহ গ্রহণ করি তিনি আমাকে মরতে দেবেন না মরতে দেবেন মানে আমার আত্মার অধঃপতন হতে দেবেন না আমাকে বিষয় দিয়ে তিনি ভোলাবেন না তিনি আমাকে স্নেহ করে শাসন করবেন যেন আমি বিষয়তে না পড়ে যাই আবার সেই পশু পক্ষী জানোয়ার বিভিন্ন রকম জন্মগ্রহণ করব এগুলো থেকে তিনি আমাকে বাঁচান তিনি আমার বাস্তবিক প্রাণদাতা তিনি আমার বাস্তবিক বন্ধু তিনি আমার গুরু যিনি আমাকে বিভিন্ন বিষয়ে প্রলোভিত করেন টাকা পয়সা প্রণামী আদি এদিক ওদিক সব কিছুতে আমাকে উল্টো রাস্তাগুলো দেখিয়ে দেন তিনি আমার কখনই আপনজন হতে পারেন না প্রভুপাদ বলছেন আমি সেই গুরুর চরণে আশ্রয় নিতে চাই যিনি আমাকে
বিন্দু মাত্র বঞ্চনা করবেন না, যিনি আমাকে একশো ভাগের মধ্যে একশো ভাগ মঙ্গল দেবেন, যিনি আমাকে একশো ভাগের মধ্যে একশো বার মঙ্গল গ্যারেন্টি দিয়ে দেবেন, আমি সেই গুরুর চরণে আশ্রয় করব। আমি কোনো জাগতিক কাউর চরণ আশ্রয় করব না, যাতে আমাকে আবার জন্মগ্রহণ, আবার মরণ, আবার জন্ম এই ধরনের বিষয়েতে আমি এত বড় মূর্খ আমি হতে চাই না। এলো বলছেন, যিনি আমাকে জাগতিক বিষয়ে প্ররোচনা দেন তিনি তো আমাকে ঠকাচ্ছেন। যিনি আমাকে জাগতিক বিষয়েতে প্রলোভন দেখাচ্ছেন তিনি তো আমার অনিষ্টকর্তা, তিনি তো আমার কখনোই বন্ধু হতে পারেন না। তিনি আমাকে ঠকাচ্ছেন, আমার আত্মার অমঙ্গল করে দিচ্ছেন। যিনি আমাকে হরিকথা শুনতে দিচ্ছেন না, কীর্তন করতে দিচ্ছেন না, তিনি তো আমার বন্ধু হতে পারেন না, তিনি তো আমার শত্রু। প্রভুপাদ বলছেন এ কথা, নিজের জীবনের যে চরম অমঙ্গল আমরা বরণ করি তার জন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই, আমরা নিজেরাই দায়ী। কারণ ভগবান আমাদের মধ্যে চিন্তা চেতনা বিবেক দিয়েছে। ভগবান যদি বিবেক চেতনা না দিত তাহলে ভগবানকে গালাগাল দেওয়া যেত, কেন আপনি এরম করেছেন, ভগবানকে তো আলাদা কিছু নাই, ভগবান তো চেতনা দিয়েছে, আমাদের মধ্যে চেতনা দিয়েছে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা দিয়েছে। তারপর এবার আমরা আমাদের নিজের অমঙ্গল বরণ করতে চাই তা আমরা অমঙ্গল করব, তাতে তো কাউকে দোষ দিয়ে কোনো লাভ হবে না। যেমন আত্মদেবের কথাই ধরুন, আত্মদেবকে কেউ কেউ অমঙ্গল করেছিল, আত্মঙ্গল তো নিজেই, আত্মদেব নিজের মমঙ্গল নিজে ডেকে এনেছিল। তাকে যত বোঝানো হচ্ছে এই জন্মে আপনার ছেলে পেলে হবে না, ওই যে আমার ছেলে চাই, পুত্রম দেহি বলাদপি, জোর করে দিতে হবে, আপনার ভজন বল আছে, ভজন বলে আমাকে ছেলে দিতে হবে, নাহলে আমি আত্মহত্যা করবো আপনার সামনে। তো এটা কী হলো, এটা কি মঙ্গলের রাস্তা হলো না অমঙ্গলের রাস্তা? তো অমঙ্গলের রাস্তা। সাধু কী করলেন, ঝোলা থেকে একটা ফল নিয়ে মন্ত্র করে দিয়ে যাও, নিজের পত্নীকে খাওয়াবে, কিন্তু হলো কি, সব বিপর্যয় হয়ে গেল। অনেক ঘটনা, এগুলো তো আমাদের বিচারের বিষয় এখন নয়। শেষে দেখা গেল সম্পূর্ণ বিপর্যয়, উনি স্ত্রীকে দিলেন, স্ত্রী খেলেন না, বোনকে দিলেন, গরুকে খাইয়ে দিলেন, বোনের বাচ্চা নিয়ে এলেন, এগুলো তার তো নিজের দোষটা তো আত্মদেবের, ছেলে ছিল না, ছিল না, আমার নেই তো কী করবো, কিন্তু জোর করে দিতে হবে। তা মানুষের ভেতরে এরকম ধরনের, এরকম ধরনের বিভিন্ন অন্নবিলাস, আশা আকাঙ্ক্ষা, আমি এটা চাই, এটা করতে হবে, কিন্তু এটাতে পরিণাম কী হবে এটা তো আমরা ভাবতে পারি না, আমাদের মাথায় পরিণামটা আসে না। আমরা মায়াদেবীর প্রলোভন যে বস্তুগুলো দেখান আমাদের, সেই বস্তুগুলোতে যেমন লাইটের ফোকাস মারে, লাইটের ফোকাসটা দেয়, জগতের যে ভোগের বস্তু যেগুলোকে আমি আকর্ষণ, চোখের আকর্ষণ হচ্ছে, কানের প্রাণের আকর্ষণ আমরা চাইছি, এই ভোগের বস্তুগুলো, এই ভোগের বস্তুগুলোর ওপরেতে মায়াদেবী আলো ফেলবে, দেখ কী সুন্দর, দেখ কী সুন্দর, কী আনন্দ, কিন্তু এর বাইরে যে অন্ধকারটা ওরা দেখাবে না। মায়াদেবী চালাক, মায়াবেদী জানে তোমাকে কি করে ছাগল বানাতে হবে, মায়াদেবী ওখানে ফোকাস করবে, এর বাইরে যে অন্ধকার তোর যে হবে সেটা দেখাবে না। এই জন্য প্রভুপাদ বলছেন, যারা বাস্তবিক সাধু তারা পরিণামদর্শী, তারা বর্তমানের এই মলমূত্র রক্তমাংসের মেয়ে ছেলেবেড়েগুলো দেখেন না, তারা দেখেন দূরের কথা। একজন বাস্তব সাধুর লক্ষণ হলো বহু দূরের জিনিস চিন্তা করতে পারেন, কি হতে পারে। আর যারা মানুষরূপী মূর্খ যেগুলো রয়েছেন তারা এইখানে জিনিস দেখবে, এই সামনে যা আছে, দূরের জিনিস দেখতে পারে না, মায়াদেবী তাদের অন্ধ করে দেয়। সেই জন্য প্রভুপাদ বলছেন, সেই জন্য প্রভুপাদ বলছেন সত্যিকারের যারা সাধু তারা পরিণামদর্শী হন। তারা এখনকার কোনো কিছু আপনি সম্মান দিলেন, টাকা দিলেন, অনেক কিছু হয়ে গেল আপনার, এতে আনন্দ হয় না, ওরা এইসবের জন্য এগুলো করে না, ওরা রক্তটাকে জল করে পুরো জগতের মানুষগুলোর জন্য কত গ্যালন রক্ত তারা ব্যয় করেন, তারপরেও কিন্তু মঙ্গল নেয় না লোকে। প্রভুপাদ বলতেন গ্যালন গ্যালন রক্ত ব্যয় করার পরেও আমরা কোনো গ্যারেন্টি দিতে পারবো না কোনো বদ্ধজীবকে বাঁচাতে পারবো, হাত ফসকে চলেও যেতে পারে,
গ্যালন গ্যালন রক্ত ব্যয় করার পরেও আমি গ্যারান্টি দিতে পারবো না যে আমি বাঁচাতে পারবো, তারপরেও হাত ছাড়িয়ে চলে যেতে পারে, এটা ভবিতব্য, কিচ্ছু করার নেই। এই জন্য বাস্তবিক সাধু কামিনী কাঞ্চন বাইরের এইসব জিনিসের প্রতি ওরা নজর, ওরা অত্যন্ত অ্যালার্ট। সাধু যারা ভজন করেন তাদের দেখবেন তারা এত সচেতন, তারা সব কিছু দেখতে পারেন, সামনে পেছনে ওপরে সব কিছু বুঝতে পারেন, এত অ্যালার্ট। কোন মায়াদেবী কোন ফাঁদ এখন পেতেছেন আমার জন্য, মায়াদেবীর ক্ষমতা যদি থাকে তাহলে একটা সাধুকে বিপদে ফেলে দেখ পারবে না। এটা চ্যালেঞ্জ নয়, সাধুকে পারে না, কারণ হচ্ছে মায়াদেবী সাবধান হয়ে যায়। এ কিন্তু গুরুচরণে নিষ্ঠা আছে, এর কিন্তু গুরুচরণে নিষ্ঠা আছে, ভগবত চরণে পূর্ণ বিশ্বাস, একে আমি ঠকাতে পারবো না, মায়াদেবীর ক্ষমতা নেই, অন্য সবাইকে ঠকাতে পারবেন। কিন্তু যাদের গুরুচরণে নিষ্ঠা, যাদের জীবনটা সম্মুখ রূপে গৌরাঙ্গের সেবার জন্য আত্মনিবেদন করে রেখে নিজের খাওয়া ঘুম কোনো কিছু বিচার করেন না, কোনো মতে কি করে যেন সেবা করতে পারবো এই চিন্তাটা করেন, আমি যেন সেবা করতে পারি, অন্য কোনো বিচার আমার মধ্যে না, আমি আরাম করব, আমি বিদেশে গিয়ে ফুর্তি লুটবো, টাকা পয়সা আনবো, কোনো তাদের এসব নজর নাই। তারা চান যা দুমুঠো একটু পেয়ে আমি কোনো রকমভাবে ভগবত ভজন যেন সঠিকভাবে করতে পারি, ভগবান এই কৃপাটা করো। এই জন্য প্রভুপাদ বলছেন যে বাস্তবিক সাধু যারা হন তারা হচ্ছে পরিণামদর্শী, তারা ভূত ভবিষ্যৎ বর্তমান উপলব্ধি করেন, কোনো মায়াদেবীর ফাঁদ তাদেরকে কিছু করতে পারে না। যারা গুরুচরণে নিষ্ঠা নাই, যারা মায়ার চক্করে মায়ার প্রলোভনে সবসময় পা দিচ্ছেন, ওরাই বিপদগ্রস্ত হবে, বাকি কেউ বিপদগ্রস্ত হওয়া সম্ভব না, তাদেরকে পারবে না। এই জন্য আত্মদেব যদি সন্ন্যাসীর কথাটা, সন্ন্যাসীরূপী ভগবান হতে পারে, কে এসেছিলেন তার সামনে কে জানে, সে যখন বলছে তোমার সাতজন্ম কোনো ছেলে পেলে নাই তা মেনে নাও, এটা তো বলার কোনো যুক্তি নেই যে আপনার সামনে আমি আত্মহত্যা করবো, আমাকে দিতেই হবে ছেলে, এটা তো জোরজবস্তি কথা। অনেক অনেকে এইসব বিদেশিরা প্রশ্ন করে, এখানে প্রশ্ন করার লোকই নেই, এখানে শোনবারও লোক নেই, কিছুই নেই, তথাপি আমি নিজের মঙ্গলের জন্যই চেষ্টা করি, কিছু করার নেই। বিদেশিরা প্রশ্ন করে আমি মারা শালক্য সাযুজ্য যারা নেয় তাদের কি কী ধরনের ভক্তি কি করে তার, আমি বললাম দেখো ভগবানকে গলা টিপে আমাকে সাযুজ্য দাও, সারূপ্য দাও, শাস্তি দাও, তোমার মতো বৈভব দাও, এগুলো তো ভক্তির কথা নয়, এগুলো ভক্তির কথা নয়, আমি তোমার লোকেতে থাকব, আর তোমার ইচ্ছায় কী যা আছে, একটা বদ্ধজীবের ইচ্ছায় কী যা আছে, কোনো সদ্গুরু কোনো দিন বদ্ধজীবের বদ্ধ শিষ্যের বদ্ধজীবের কোনো কথা চরিত্র স্বভাবে আমল দেয় না। আর যারা যারা যেই সব গুরু বদ্ধ তারাই পায় তেল মাখায়, ওরা করে না, ওরা কখনোই এর অন্নবিলাসকে পোষায় দেবে না, ওরা মঞ্চ শাসন করবে, তুমি কি আত্মমঙ্গল করার জন্য এসছো আমার কাছে, কী জন্য এলে, কী কারণে এলে আগে বলো, তুমি নিজের মঙ্গল সাধনের জন্য এসছো তো তাহলে জিনিসই থাকো, যদি আমার সঙ্গে বিশ্বাস রাখো আমিও প্রতিজ্ঞা করে বলছি তোমাকে মঙ্গল দেবো, তুমি মঙ্গল চাও তো, নাকি তুমি মিথ্যে কথা বলছো, তোমার অন্য কিছু চাই, যদি তোমার মঙ্গল চাই তুমি প্রতিজ্ঞা করো, আমিও প্রতিজ্ঞা করছি হ্যাঁ তোমাকে আমি দেবো, এটা হচ্ছে প্রভুপাদের কথা। প্রভুপাদ প্রতিজ্ঞা করে কেউ বলছেন আপনি কি ভগবানকে দেখেছেন, আমি ভগবানকে দেখেছি না দেখেছি আপনি কি হবে, আমি খেলে আপনার পেট ভরবে, আমি ভগবানকে দেখেছি না দেখেছি আপনার কি যা আছে, আমি যদি বলে দেখেছি আপনি তো বলতেও পারেন দেখ না দেখে আপনি বলছেন মিথ্যে কথা, বলতেও হতে পারেন, আপনি দেখবেন কি না, আপনি দেখবেন ভগবানকে বলুন আমার কাছে আসুন তাহলে, এই কথা প্রভুপাদ বলতেন। তাহলে কতবার তেজস্বী মহাপুরুষ যারা ভগবানকে বসে রেখেছেন তাদেরকে লাথি মেরে দিই আমরা, তাদেরকে কোনো মানুষ বলেই মনে করি না, এটা দুর্ভাগ্য, কিছু করার নেই। এই জন্য প্রভুপাদ বলছেন যে আমরা গ্যালন গ্যালন রক্ত ব্যয় করার পরেও জীবের মঙ্গলের জন্য তারপরও আমরা কাঁদতে বসবো না, কেন সে মঙ্গল নাও নিতে পারে। প্রভুপাদের কাছে কত ব্যক্তি এসছেন চলে গেছেন, এতে তো কিছু করবার নেই, বদ্ধ জীবের স্বতন্ত্র, তারা যেটা ভালো মনে করবেন করবেন। আত্মদেব দেখুন নিজের অমঙ্গল নিজের জীবনে ডেকে আনলেন,
যদি ওটা না করতেন তার জীবনে অতটা ভয়ঙ্কর অবস্থা হতো না। তাহলে প্রথমে জঙ্গলে চলে গেলেন দুঃখে, আত্মহত্যা করবেন তার ছেলে চাই। কতটা মায়া মানুষের, আমি টাকা চাই, কামিনী কাঞ্চন প্রতিষ্ঠা চাই, ভজন করতে এসেও, ভজন করতে এসেও আমরা টাকা পয়সা বিল্ডিং বাড়ি খুঁজছি। তাহলে আমাদের অবস্থাটা কি? আমরা কিন্তু ভজন করতে এলাম, বাড়িঘর ছেড়ে এলাম, তারপরে এসো কামিনী কাঞ্চন টাকা ভাই, কী কিসের মায়া এটা, কি বিভৎস, এলাম কি জন্য? তাহলে তাহলে তো না সেই ভালো ছিল, তারপরে এসেও আমরা এইগুলো সব খোঁজ করছি, এ তাহলে কী ভজন হলো? এটা তো ভগবানকে চাওয়া হলো না। যারা ভগবানকে চাইবে, যারা বাপের বেটা, আমি একজন, আমি আগে বলতাম অনেককে যে যা যেসব বড় বড় কথা বলে, বড় বড় দেয় ভাব দেখায়, দেখুন শিকারি বিড়ালের গোঁপটা দেখলে আমরা বুঝে নিই এই বিড়ালটা শিকার করবে, রেগে আগুন হয়ে যেত, বলতে পারতো না, হাসতো বাইরে। আমি দেখুন যদি শিকারি বিড়ালে আমি গোঁপটা দেখি না, আমি বলে দেবো এই বিড়ালটা শিকার করবে, আপনি পারবেন না, আপনি কী জন্য এসছেন আমি জানি, আমি খোলাগুলি বলে দিতাম, কোনো ভয় করতাম না। তাই জানি, এখন তো তাই দেখছি, ওরা ওই জন্যই এসছে, ওরা তো ভগবানকে নেওয়ার জন্য আসে নাই। কে এসছে ভগবানকে? ভক্তিবল্লভ তীর্থগণ চিৎকার করতেন, কে আছে ভগবানকে পাবে বলে এসছে বলো, কার ক্ষমতা আছে বসো এসে বলো, বলতে পারেন। ভগবানকে চাই না আমরা, ভগবানের থেকে চাই, ভগবানকে চাই না, ভগবানের থেকে কিছু চাই, টাকা পয়সা, হ্যাঁ, লাভ পূজা প্রতিষ্ঠা কামিনী কাঞ্চন এগুলো চাই। শুদ্ধ গরু বৈষ্ণব আরামে ভজন করে দেহ ছাড়তে পারে, তারা ইচ্ছা করলে, তাদের কোনো চঞ্চলতা নাই, কোনো উদ্বিগ্ন ভাব নাই, শান্ত তারা, তাদের বিষয় বিরোধ, তারা ইচ্ছে করলে হরিনাম করে আলাদা জায়গা থেকে ছেড়ে দিতে পারে, তারা করে না, কেন এটা বহুবাদের আদেশ নয়। প্রাণপণে শেষ জীবন পর্যন্ত বুঝি বাস্তব সাধু হও, এই জগতের মঙ্গলের জন্য করে দেখাও, মঙ্গল চেষ্টা করো, আমি জানি মঙ্গল নাও হতে পারে, মঙ্গল করে দেখাও। কোটি কোটি টাকা সব ব্যাংকে ঢোকাচ্ছে, আত্মীয় পরিচয় ঢোকেছে, কেউ তো কিছু করছে না, আবার মায়াবাদীদের নিন্দা করবে, আর মায়াবাদী যা করছে তুই তো করতে পারছিস না, মায়াবাদী তো স্কুল করছে, কলেজ করছে, অন্ধ লোকেদের স্কুল করছে, চিকিৎসালয় করছে, তুই তো তাও করে দেখা, তুই যে এত এত কোটি কোটি টাকা আনছিস এটাও করে দেখা না, এটা তো পাচ্ছিস না, আর তাহলে ওকে নিন্দা করার কী দরকার আছে, ও তো তাও কিছু করছে, তো তো তাও করতে পারলি, কী করলি জীবনে, খাওয়া দাওয়া ঘুম আরাম, আর তো কিছু করলি না। ভগবান বলবে তুই যে হরে কৃষ্ণ করেছিস আমার কী সুবিধে করলি, অনেকে মনে করো হরে কৃষ্ণ করাটাই ভজন, তুই যে করলি হরে কৃষ্ণ আমার কী সুবিধে করলি, আমার জন্য কিছু করেছিস, আমার জন্য পায়ের পাতাটা ভিজিয়েছিস, আমার জন্য কিছু করিসনি তো, তুই তো নিজের জন্য তো হরে কৃষ্ণ করি, নিজের জন্য তুই তো আমাকে সন্তুষ্টির জন্য করিস না, আমাকে সন্তুষ্টির জন্য করলে অনেক কিছু তুই করে দেখাতিস, করিসনি তুই, নিজের মঙ্গল সাধুরা অনায়াসেই করতে পারে, তাদের কোনো চঞ্চলতা নেই, তাদের মায়া ধরতে পারবে না, তারা এরম অবস্থায় রয়েছেন, তথাপি তারা সব কিছু করে সবাইকে নিয়ে চেষ্টা করেন যাতে এদের মঙ্গল হয়, কিন্তু সেটা আমি বুঝি না। আত্মদেব যখন প্রথমে জঙ্গলে গেল আত্মহত্যা করতে, তখন তার কী মনোবৃত্তি ছিল, আমি ছেলে চাই নাহলে আত্মহত্যা করব। আবার যখন ছেলে জন্মে, নিজে ছেলে তো নয়, এটা বোনের ছেলে এনেছিল, বউ স্ত্রী, কিন্তু সেই ছেলে যখন অত্যাচার করতে আরম্ভ করলো তখন কেমন লাগে, তখন কেরম লাগে, রড দিয়ে পেটাচ্ছে বাবাকে, টাকা দে, গয়নাগাড়ি যা আছে সব দে আমাকে, সব কেড়ে মেরে ধরে নিয়ে চলে যাচ্ছে, মাটাকে মেরে ফেললো কুয়াতে ফেলে সব কিছু করে, তো তখন কি হলো, সেই একই আত্মদেব বদ্ধজীবের অবস্থাটা দেখুন, চোখটা খুলে, চোখে যদি থাকে চোখটা খুলে দেখুন, তাহলে ওই বদ্ধজীব প্রথমে জঙ্গলে গেল আমার ছেলে চাই, আমি মরে যাব না, আর দ্বিতীয়বারে কেন জঙ্গলে গেল, কেন আমার ছেলে হলো, আরে ওই একই ব্যক্তি, প্রথমে বলছে আমার ছেলে চাই, এখন বলছে আমার এই ছেলে আমার সর্বনাশ করে দিল, আমি আমার আত্মহত্যা, তা প্রথমে তুমি জঙ্গলে গেছিলে শান্তি শান্তি খুঁজতে, করতে গেছিলো তো, তাহলে প্রথম গেলে ছেলে চাই, তা এখন যাচ্ছ তুমি ছেলে কেন হলো, এরকম ছেলে কেন হলো, আমার দুঃখ কোথায় রাখবো, আমার সব শেষ হয়ে গেল। তাহলে একই ব্যক্তি, শ্রী রবি ঠাকুর যেমন বলেছেন আমাদের জন্য, যাহা চাই তা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না, এ আবার কী কথা, চাইবার আগে তুমি চাই বিচার করলে না কেন,
তুমি যদি বুদ্ধিমান হও তুমি তো আগেই চাইতে পারতে, তুমি আগেই তো বিচার করে দেখবে কি চাই কি চাই না, তুমি মূর্খের মতো চেয়ে বসলে। আবার চাওয়ার পর যখন অমঙ্গল হলো তখন আমি কোথায় যাই কি করি, এ আবার কি কথা। এই জন্য যারা দেব দেবতা আদি প্রত্যেকের আরাধনা করে, কেউ গণেশের কে কার্তিক কে কেউ করছে ছেলে চাওয়ার জন্য, শঙ্করকে দুর্গাকে সব করছে, কিন্তু ওরা তোমাকে যা চাইছ পায়ে তেল মাখাবে দেবে, ওরা কিন্তু দিতে পারে, আবার নাও দিতে পারে যদি কোনো কারণে তোমার উপর রাগ থাকে। কিন্তু দেওয়ার পর তোমার ওই যে জিনিসটা চাইলে তাতে তোমার কি হবে বিপদ, তার রিস্ক নেবে না, তার দায়িত্ব নেবে না। কোনো দেবতার কাছে তুমি যদি চাও কোনো কিছু যদি চাও মন খুলে চাইছ, এরকম কত ঘটনা আপনাকে বলবো। পরমপূজা মাধব গোস্বামী মহারাজের একজন তথাকথিত শিষ্য, আমি আর নাম বলতে চাই না, সে বাঙালি নয়, বিহার বা কোথাকার হবে, সে কি করলো জোর জবরদস্তি করে হনুমানের মন্ত্র জপ করতে আরম্ভ করল। আমাদের তো এরকম কোনো বিধান নেই, মানে না খেয়ে না দে রাত জেগে হনুমানজি মহারাজের এই মুশকিল ব্যাপার, এটা তো আমাদের তো বিধান নাই। আমাদের হনুমানজি দয়াময়, জোর জবরদস্তি থাকে বলছে আমার টাকা পয়সা প্রতিষ্ঠা দিতে হবে। হনুমানজি কী করেন, হনুমানজি তখন দিয়ে দেয় যা টাকা পয়সা, কী কী আর চাস, তুই তো জঞ্জাল চাস না, তুই তো আর ভগবান চাস না, তুই তো ছাগল, তুই চাস টাকা পয়সা মল মূত্র এগুলো চা নিয়ে যা, দিয়ে দিল। বড় জমি হয়ে গেল গোবর্ধনে, সব কিছু হয়ে গেল, বিরাট বিল্ডিং করে নিল, মজাখানা দেখুন। আমি কিন্তু প্রত্যেকটা সাক্ষী, তার সঙ্গে আমারও পরিচয় ছিল, সেখানে আমি যেতাম, আমি জানি কিন্তু সে কে, সাবধানে থাকতাম। শেষে কী হলো, শেষে লাভটা কী হলো, সে মন্দির করলো, মন্দির তো সে মন্দির, সে তো মায়াবাদী, অ্যাকচুয়ালি সে হচ্ছে মায়াবাদী, কোনো মতে সৌভাগ্যক্রমে ভক্তি দ্বৈত মাধব গোস্বামী পেয়েছে, কিন্তু সবাই জানে যারা বৈষ্ণব তারা যেন মায়াবাদী। সে কী করলো, এখন আলাদা করে একটা মন্দির শুরু করলো, বদ্ধজীব, কিন্তু তার ভজন ভজন কিছু নাই, খালি লাল কাপড়টা আছে ঘুরে বেড়ান। শেষে মন্দির করে মন্দির প্রতিষ্ঠা করবেন, আমাদের আপনাদের মহারাজকে ডেকে নিয়ে গেল জোর করে, আমাকে আজ পর্যন্ত কেউ নিতে পারিনি। যে ব্যক্তি আমাকে জোর জবরদস্তি করে মন্দির, আমি করব না, কি করবি বল, হরিকথা শুনবি বস এখানে না চলে যা এখান থেকে, হরিকথা শুনলে সর না চলে যা, আমি মন্দির প্রতিষ্ঠা করব না, বিগ্রহ প্রতিষ্ঠা আমি করব না। আমি জানি আমার গুরু মহারাজের দুঃখটা, গুরু মহারাজ কত মন্দির কত বিগ্রহ প্রতিষ্ঠা, তার ফলটা কি হয়েছে, শেষে দমদমে কি হলো, খুনাখুনি হলো, মন্দির পুলিশ থেকে লক হয়ে গেল, গুরুমা হাউ হাউ করে কাঁদছে, আমার প্রতিষ্ঠিত বিগ্রহ আমি দায়ী এর জন্য। তিনি কী করতেন, মানুষে পূজা করতে আরম্ভ করলেন, বিগ্রহ জল ফল পাচ্ছে না, সব বন্ধ, কী ভয়ঙ্কর। ওই জন্য আমাকে অনেকে পিড়াপিড়ি করে, হ্যাঁ আপনি একটু ছুঁয়ে দিন তাহলেই হবে, আপনি অত বড় সাধু আমি হইনি, আমাকে বলে খালি আপনি ছুঁয়ে দিলেই হয়ে যাবে বিগ্রহ প্রতিষ্ঠা, আমি ওরকম সাধু হইনি বাবা, আমি অনেক ছোটো মানের ব্যক্তি, অনেক ছোটো, এখনও কিছু হয়নি আমার, ওরকম ধরনের কথা বলবেন না, দয়া নেই, আমার টাকাও চাই না, আমি যাব না প্রতিষ্ঠা করুন, আপনার দরকার হলে হরিকথা শুনুন, হাজার হাজার হরিকথা আছে ইন্টারনেটে শুনুন, এবং শুনে পরিবর্তন করুন জীবন, এইটি আমার সেবা, আপনাদের চরণের সেবা করছি, আমি আমার রক্ত জল করে এই সেবাটা করছি। শেষকালে কি হলো, সে মন্দির করলো, মন্দির করে কি করলো, গেস্ট হাউস তো আগেই ছিল, বিরাট কত ঘর পরিষ্কার করার লোক নেই, শেষকালে সেই মহারাজকে নিয়ে গেল, নিয়ে গিয়ে আমি তো খালি মজার, আমি কিচ্ছু ওইখানে আমি ছিলামও না, তখন আমি এইখানে চলে এসেছি গ্রন্থলেখার, তখন বাংলাতে চলে এসেছি, তারপর ঘটনাটা ঘটেছে। শেষকালে কি হলো, সে মহারাজ কি করলেন, সে বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, বিজ্ঞা অনেক কষ্ট করে বিগ্রহ প্রতিষ্ঠা করে তিনি বললেন, প্রভু আমি একটুখানি নন্দগ্রাম বর্ষানা একটুখানি আমার পুরনো জায়গা, ওখানে ভজন করতে আমি ঘুরে আসবো একটু, বললো ঠিক আছে আপনি যা, বললে বিশ্বাস করবেন না, সকালবেলা চারটে সাড়ে চারটে চলে গেলেন, বৃন্দাবনে আরতি পাঁচটার সময় হয়, কেন সূর্যোদয় দেরি হয়, আমাদের এখানে চারটে সাড়ে চারটে হয়, তিনি চলে গেলেন, গাড়ি ধরে চলে গেলেন বিভিন্ন জায়গা দর্শনে, তিনি দুদিন পরে ফিরে এসে, দুদিন পরে তিনি দুদিন পরে ফিরে এলেন, কথাটা খেয়াল করবেন, দুদিন পরে ফিরে এলেন, এসে বিগ্রহকে দণ্ডবোধ করতে গেছেন, গিয়ে দেখেন কি
সেই আমি যে প্রতিষ্ঠা করেছিলাম সেই মালা সেই কাপড় কোনো পরিষ্কার নেই কিছু নেই কোনো ভোগ নেই আরতি নেই ও যে মায়াবাদী সেটা মহারাজের জানা উচিত ছিল আমাকে তিনি ভালোবাসতেন মহারাজ আপনাদের মহারাজ খুবই ভালোবাসতেন আমি তার ঋণ শোধ করবো এতটা ভালোবাসতেন ওনার এত ভালোবাসতেন তিনি আমাকে বলতেন শ্যামবাবা আছে একজন বলতেন কিন্তু আমার সঙ্গে তার কথা হয়নি যে আমি তাকে বলবো সাবধান করে যাবেন না আর তিনি বৈষ্ণব বড় বৈষ্ণব তিনি আমার কথাই বা কী যায় আসে তিনি চমকে উঠলেন যে এই রকম অবস্থা এই জন্য আমি বিগ্রহ প্রতিষ্ঠা করলাম এই বিগ্রহে তো মায়াবাদী এ না আরতি না ভোগ না কীর্তন কিচ্ছু নেই সেই একই মালা আমি তিন দিন আগে ভগবানকে পরিয়েছি হাও হাও করে কাঁদে কাঁদে জায়গা বিতায় নিলেন শেষে পরিণাম কী হলো সেই যে হনুমানজিকে হনুমানজি মহারাজকে ঘাট ধরেছিল আপনাকে টাকা দিতে হবে শেষকালে তার কী হলো গুন্ডারা এসে তাকে ক্যাট কিডন্যাপ করে তুলে গিয়ে মেরে একেবারে মুখ চাপা একটা কথা বললেই শেষ করে দেব সব নিয়ে শেষ করে তাহলে বদ্ধজীবকে তার পরিণাম দেখতে পারে আপনি বলুন বদ্ধজীবকে তার কী ক্রিয়াকর্ম সে বর্তমানে করছে তার ফলটা কী সে দেখতে পারে কি যদি দেখতে পারতো সে করতো না কত দেখেছি চোখের সামনে একটা ছেলে সে একটা মেয়ের পিছনে যাবেই যাবে তাকে চাই ওরা না হলে মরবে শেষকালে পরিণাম কী হলো ওই মেয়েটার জন্য আত্মহত্যা করলো তাহলে বদ্ধজীব যদি পরিণাম দেখতে পারতো যে পরিণাম কী ভয়াবহ তাহলে সে নিশ্চয়ই মায়াদেবী তো পরিণাম দেখতে দেবে না মায়াদেবী তো তোকে পরিণাম দেখতে দেবে না যখন পরিণামটা পাবি তখন হারে হারে কাঁদবি হ্যাঁ এই জন্য আমার এই হয়েছে এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা কিছু করারও নেই এরকমই চলবে পুরো দুনিয়ায় এখন পুরা জগৎ এক জায়গায় না পুরা জগৎ যদি ক্ষমতা থাকে আপনি টাকা নিয়ে ঘুরে আসুন পুরো পৃথিবী যেখানে যত মন কোথায় কী হচ্ছে দেখে আসুন একবার বুঝতে পারবেন তাহলে সত্যি কথা আমি কী বলছি প্রত্যেকটা জায়গায় একটা ভজনের একটা খোলস একটা মুখোশ পরে রয়েছে একটা সাধুর আমি যদি মুখোশ পরে রাখি এই জগতের লোকগুলোকে যদি ঠকাই তাহলে আমার পরিণামটা কী হবে আমি যদি সাধুর একটা মুখোশ পরে থাকি আর জগৎকে ঠকাতে থাকি তাহলে তার পরিণামটা কী হবে পরিণামে এটা তো চিন্তা করতে পারেন ভয়াবহ এটা স্যার চিন্তা করতে পারছেন এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর তার প্রত্যেকটা রক্তবিন্দুকে কাজে লাগিয়ে কত কীর্তন কত কথা কত কিছু করলেন এখন আমরা চিন্তা করলে আমাদের মাথা চুল ছিঁড়তে ইচ্ছে করে তিনি করলেনটা কখন তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এত দায়িত্ব তার করলেন কখন সরকারি চাকরি করে আমরা তো অবাক হয়ে যাই কী করে করলেন তিনি অজস্র লেখা অজস্র আর্টিকেল যেখানে যখন যে অমঙ্গল দেখেছেন সহজিয়াদের মধ্যে নিজের সম্প্রদায়ে সব তিনি উত্তর দিয়েছেন সব এক একটা আর্টিকেল আমার সব প্রকাশ ইংরেজিতেও হবে করা আছে যে কোথা থেকে আপনারা এগুলো পেলেন আপনারা তো হরিভজন করতে এসছেন তা আপনারা কোথা থেকে এই আপনাদের মধ্যে এইসবগুলো দেখা দিল গৌরাঙ্গের নামেতে গৌরাঙ্গের নাম করে আপনারা এই কী করছেন সম্প্রদায়ের রক্ষণ করা আচার্যের কাজ কিন্তু সম্প্রদায়ের ভক্ষণ করা রক্ষকই ভক্ষক সম্প্রদায়কে সর্বনাশ করাই হচ্ছে আচার্যের কাজ ভক্তিমন দুঃখের সঙ্গে বলছেন এদের সবচেয়ে বড় দায়িত্ব হলো সম্প্রদায় যেন কোনো রকম নোংরাম না হয় সম্প্রদায় যদি কোনো সিদ্ধান্ত বিরোধ হয় কেউ যদি গুরুবর্গকে গালাগাল দেয় কেউ যদি কোনো অপসিদ্ধান্ত বলে সহজ প্রত্যেকটা ভক্তিময় ঠাকুর যদি প্রতিবাদ করতে হবে তিনি বলছেন যদি প্রতিবাদ করতে গিয়ে মনোবাদ হয় মনোমানিল্য ঝগড়া করে ফেলে তাও করতে হবে ভক্তিময় ঠাকুর লিখছেন যদি দেখতে চান আমি দেখাবো আপনারা তো চোখে দেখতে পান না তিনি বলছেন যদি মনোবাদ হয় তথাপি গৌরাঙ্গের খুশির জন্য গৌরাঙ্গকে সন্তুষ্ট করার জন্য আমাকে আক্রমণও করতে পারে আমি সেই রিস্ক নিয়ে কথা বলি কত কোটি কোটি টাকা নিয়ে বসে রয়েছে আমার তো একটা ব্যাংকও নেই একটা টাকাও আমার নেই সবাই জানে কিন্তু আমি তো ভীত নই আমি তো ওই কথাই বলে যাচ্ছি আমি চলে যাই এখান থেকে আজকে কত শয়ে শয়ে লোক আমার কাছ থেকে চলে গেছে আমি কিন্তু কাঁদিনি ভালো হয়েছে তা
তারা সত্যকে গ্রহণ করার লোক নয়। আমি কিন্তু ইচ্ছে করে তাদেরকে রাখতে পারতাম, অনেক টাকা পয়সা পেতাম, আমি তো করিনি। বরঞ্চ আমি বলি চলে যা এখান থেকে, এখানে থাকবি না, এরা হরিকথা থাকবে না, এরা শোনবার অধিকার নেই। প্রত্যেক ব্যক্তি সবারই যে সত্য কথা শোনবার অধিকার আছে তা নয়, প্রত্যেক ব্যক্তির যে সত্য শোনার অধিকার আছে তা নয়, কারুর কারুর সত্য শোনার অধিকার আছে, সত্যকে হজম করতে পারে। কেউ কেউ সত্য শুনে বিকার হয়, অসুস্থ হয়ে পড়ে, অপরাধ করে ফেলে, কিন্তু সত্য শোনার অধিকার সবার নাই। বহু কপাল গুণে, বহু বহু কপাল, কপালে জোর থাকলে তাহলে একটা বাস্তব সাধুকে চেনা যায়, তার কথা বোঝা যায়, তার আচরণ বোঝা যায়, সব কিছু বোঝা যায়, তা নাহলে হয় না। ওই হেলায় ফেলায় জীবন যাবে। আমিও তো ভজন করছি, আমিও তো ধামে আছি, আমি তো ধামে আছি, ধামে থাকো, এটাকে বলে ধামে থাকা, এটাকে বলে ভজন করা। ভজন কাকে বলে এটা বুঝতেই তো কোটি জন্ম লেগে যায়। প্রভুপাদের খালি বৈষ্ণব কে, এইটা এত মোটা বই হয়েছে, এত মোটা বই ইংরাজিতে, সেটা যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারেন বৈষ্ণব কাকে বলে, কে, সেখানে প্রভুপাদ সব উত্তর দিয়েছেন, সব উত্তর দিয়েছেন। তো কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী ছাড়িয়াছি যারে, সেও কেউ যদি বলে যে উনি তো 10 লক্ষ টাকা চুরি করেছে, আমি তো মাত্র 1000 টাকা চুরি করেছি, আমার আর কি দোষ? আরে ছাগল, ও চুরি করেছে 1-10 লক্ষ, তুই 10, তুই তো তুইও তো চোর। কেউ যদি বলে উনি তো 10 লক্ষ টাকা চুরি করেছে, আমি তো মাত্র 1000 টাকা চুরি করেছি, তো চুরি তো দুটোই, 10 লক্ষ জায়গায় একটা মানুষকে খুন করলে যে শাস্তি হয়, আর 10টা মানুষকে খুন করলে একই শাস্তি, আর দুটো মানুষ তো হবে না, ওটাকে আবার বাঁচিয়ে দিয়ে আবার ফাঁসি দেবে তা তো হবে না। একটা খুন করলে যা শাস্তি, আবার 10টা খুন করলেও সেই শাস্তি। কাজেই কোনো কথাই আর চলবে না, পরিস্থিতি যা অবস্থা, যে কী করে ছোটো ছোটো ছেলেগুলো, আমি আজকে কত বছর ধরে সবার চরণে প্রার্থনা করছি, আপনারা কাজ করুন, মঠ মন্দির করার কোনো দরকার নেই, আর ভজন কুটিয়া করবেন না। আপনারা ছোট ছোট ছেলেপেলেকে এই এই ধরনের, এদেরকে আপনারা খাওয়া দাওয়া যে কোনোভাবে এদেরকে মানুষ করুন, করে তৈরি করুন। আমাদের প্রদীপটা নিভে যাচ্ছে, আমাদের যে প্রদীপ, একটা লোক সমাজে দেখাতে পারবেন না যত অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ করবে, ওরা বড় সাধু হবে। ওরা আমরা বললে তো বড় সাধু হতে পারবো না, প্রতিবাদ করলে বড় সাধু হওয়া যায়? প্রভুপাদ প্রতিবাদ করে বড় সাধু হতে পারেননি, আমি বড় সাধু হব। ওরা মনে করে প্রতিবাদ করার বোধহয় এটা বৈষ্ণবতার লক্ষণ, এটাই বৈষ্ণবতার লক্ষণ। ভক্তিমী ঠাকুর যখন ওপারের এক বাবা প্রায় 2-4 দিন বাদ কৃষ্ণনগরে যেতেন ভক্তিমী ঠাকুরের কাছে অভিযোগ জানাতে, আর একটা করে কেস ফাইল করতেন ওই নবদ্বীপে, বলতেন একটা করে কেস ফাইল করতে, তো সমস্ত বাবাজিগুলো ওপারে সহজিয়া বদমাইশগুলো সব গিয়ে মিলে এক দল হয়ে ভক্তিমী ঠাকুরের কাছে গেছেন, গিয়ে বলছেন স্বরূপদাস বাবার ওনার কি কোনো ভজন ভজন নেই নাকি, কি করেন উনি, দিন রাত খালি একদিন দুদিন বাদ কোর্টে যান, কোর্টে গিয়ে খালি প্রতিবাদ করেন, লেখেন, কেস করেন, ওনার ভজন নেই, কি করেন উনি? ভক্তিমী ঠাকুর বলছেন উনিই ভজন করেন। হ্যাঁ উনি ভজন করেন, বলে হ্যাঁ উনি ভজন করেন, আপনাদের হরে কৃষ্ণ নাম ঘরে ঘরে ওটা ভজন হয় না, উনি প্রত্যেকটা সময় প্রতিবাদ করছেন। কী জন্য? নবদ্বীপের দুর্গন্ধ দূষিত পরিবেশ হয়ে গেছে, কেউ বিধবা সঙ্গ করছে সাধু হয়ে, কেউ বিধবা সম্পত্তি লুট করছে, কেউ দেবত্ব সম্পত্তি লুট করছে জমি জমা, তো উনি প্রতিবাদ করেন। কারণ প্রতিবাদ করার কারণ হলো এই আমাদের নবদ্বীপের পরিবেশ আপনারা তারা দূষিত করছে, ওই জন্য উনি এখানে এসে কেস করেন। ওনারই ভজন হচ্ছে, উনি ভগবানকে ভালোবাসেন বলেই সহ্য করতে পারছেন না, আর আপনারা যে নাক টিপে হরিনাম করছেন, হরে কৃষ্ণ, আপনার হচ্ছে না, কিছুই ভজন হচ্ছে না আপনার, মনে রাখবেন। ভক্তিমী ঠাকুর বলেছেন আমরা ভজন কাকে বলে বুঝি না। আমাদের কেশব গোস্বামী মহারাজ যখন কেস করেন, কেসটাও তার ভজন হয়, আর আমার হরে কৃষ্ণটাও ভজন হয় না। কেশব গোস্বামী মহারাজ পাগড়ি পরে এরকম লাল কাপড় চললেন কোর্টে, কোনো উকিল দাঁড় করাননি, নিজে কেস লড়বেন, ব্যারিস্টারের সামনে নিয়ে যাবো, যে আপনার কোনো উকিল আছে আপনার পক্ষে? বলে আমি নিজেই লড়ব, আমার উকিল দরকার নেই, আমি নিজে লড়ব, উনি সব জানেন উনি। তাহলে দেখুন
উনি পাগড়ি পরে সুন্দর করে কাপড় পরে একেবারে যেমন বিরাট জায়গায় যাচ্ছেন, কোর্টে চলে যাচ্ছেন আনন্দের সঙ্গে, রিস্কা করে উঠে চল, সেবককে বলছে চল কোর্টে যাই। তাহলে ওনার কোর্টে যাওয়াটা কেস করাটাও ভজন হয়। তাহলে ভজন কাকে বলে এটা বুঝতে দেরি আছে। তাহলে ওদের এত ক্ষমতা ছিল কোর্টে কেসটাকেও ভগবানের সেবার অনুকূলে করতে পারে, আর আমাদের সব অনুকূল, কেউ বিরক্ত করার লোক নেই, খাওয়া দাওয়া ব্যাংকে টাকা আছে, সব কিছু জমানো আছে, তা তারপরে আমাদের হয় না। আমরা ভজন মানেটাই বুঝি না। ভজন কাকে বলে, যশোদামা যদি বলে এক লক্ষ নাম করে নি গোপাল তারপরে তোকে খেতে দেবো, হবে কি? রাধারণী যদি বলে তিন লক্ষ নাম করে দিই পরে তোমার কথা শুনবো, হবে না। ভজন কাকে বলে বোঝে না। সনাতন রূপ কি করেছিল ওটা নকল করতে যায়। সনাতন রূপের নকল করবে তুমি? সনাতন রূপ তো এক মুঠো ছোলা ভাজা খেয়ে জল খেয়ে গ্রন্থের পর গ্রন্থ লিখেছেন, তিনি তো প্রচার করেছেন। আমরা মনে করি নির্জন কোথায় নির্জন ভজন করলে, নির্জন ভজন করলে তো ওনার নির্জন ভজনের নাম তো, নির্জন ভজন কোথায় করলে? গৌরকিশোর বাবা তো নির্জন ভজন করেননি, বাইরের দৃষ্টিতে নির্জন ভজন। আজ যদি গৌরীকিশোর বাবা সত্যি সত্যি সহজিয়াদের মতো নির্জন ভজন করতেন তাহলে তো ওনার নাম সারা পৃথিবীতে ছড়াতো না। প্রচার কাকে বলে এটা লোকে বোঝে না। প্রভুপাদ বলছেন গৌরাঙ্গের আচার আদর্শ শিক্ষা, গৌরাঙ্গের আচার আদর্শ শিক্ষাতে সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়ে যাওয়া, এটাকে প্রচারক বলে। কে ভক্তিবিনোদ ঠাকুর কি আমেরিকায় গেছিলেন, না প্রভুপাদ গেছিলেন, না গৌরকিশোর বাবা গেছিলেন? আজকে সারা পৃথিবীতে যেখানে যত গৌড়ীয় ভক্ত হয় তাদের সবার কাছে গৌরকিশোর বাবার ফটো। কেন? উনি প্রচার করেছিলেন। আপনার মনে হয়েছে নির্জন ভজন করেছেন, হরে কৃষ্ণ, না করেননি, আমার মতো নির্জন ভজন করেননি উনি। আর উনি গৌরাঙ্গের আচরণে আদর্শে সুপ্রতিষ্ঠিত ছিলেন, ওইটাকেই প্রচার বলে। ওটাকে প্রভুপাদ বলছেন গৌরাঙ্গ মহাপুর আচার আদর্শতে নিজের জীবনে সম্পূর্ণ প্রতিষ্ঠিত, ওটার মানেই প্রচারক। ওটা হলে সারা পৃথিবী জুড়ে আপনার নাম চলে যাবে, রূপ, সনাতন, রঘুনাথ, গৌরকিশোর বাবা, জগন্নাথ, সবার নাম। ওরা নির্জন ভজনের মনে হয়েছে আপনার, ওরা আচরণে প্রতিষ্ঠিত হয়েছেন, প্রত্যেক লোককে বাঁচাবার চেষ্টা করেছে। গৌরকিশোর বাবাজি মহারাজ যে ধরনের প্রচার করেছেন ওই প্রচার অনেকেই করতে পারবে না, কেউই পারবে না। তিনি কীভাবে করতেন প্রচার? যখন কেউ যখন ব্যবিচার করছে তিনি কী করতেন জানেন? এই বেশ নিয়ে ব্যবিচার করছে কী করতেন? অনেক ঘটনা, অনেক লীলা তিনি করেছেন, অনেক লীলা তিনি করেছেন, ওইগুলো সবাই মনে রাখবে। ভক্তিবিনোদ ঠাকুর পর্যন্ত আশ্চর্য হয়ে গেছেন। একদিন ফ্রেঞ্চ কাট দাড়ি করেছেন, আর গিলে করা পাঞ্জাবি পরে ধুতি কোঁচা দিয়ে ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুটিয়ে এসেছে। ভক্তিবিনোদ ঠাকুর একই কথা, একই আপনার, তুমি খালি হাসছেন কিছু বলছেন না। বাবাজি মহারাজ এটা কি, তিনি কিছু বলছেন না, খালি ও হাসছেন খালি। আর তো আমাকে কেউ দোষ দিতে পারবে না, আর কি আমাকে কেউ দোষ দিতে পারবে? আমি কোঁচা, আমার পাঞ্জাবি মেয়ে ছেলে, সব কি করতে পারবো? তো বেশটা নিয়ে অত্যাচারের দরকারটা কি? এই শিক্ষা দিচ্ছেন নম্বর। তাহলে দেখুন ওনারা কিন্তু প্রচার করেছেন, ওনাদের প্রচার এমন কায়দার প্রচার, একটা নরোত্তম ঠাকুরের প্রেম ভক্তি চন্দ্রিকা এখানে বগরে, আর কোনো গ্রন্থ নাই, ভগবানকে পেয়ে চলে গেল। আমরা সবাই পণ্ডিত হতে চাই, এই সব সবাই লাভ কী? পণ্ডিত হলে ভালো, পণ্ডিত হলে লেকচার দিতে পারবো। আরে গুরু বৈষ্ণব লেকচার দেয় না, গুরু বৈষ্ণব লেখতে ঘৃণা করে। গুরুপাদ তো আমাকে বলেছে কোনো দিন ভাষণ দেবে না, সাবধানে থাকবে, ভাষণ দেবে না কাউকে, যেটা বলবে সেটা জীবনে করে দেখাবে, ভাষণ একদম দেবে না। ভাষণ তোমার কে শুনবে? কে তোমার ভাষণ শোনার সময় আছে, ভাষণ শুনবে? তুমি কি অনুভব করেছো ভজনের দ্বারা সেটা বলো, আমরা শুনতে চাই ভজনের দ্বারা তুমি কী উপলব্ধি করেছো। তোমার লেকচার শুনবে কে? এসব লেকচার শোনার সময় তো নেই। তো যাই হোক, এখন আমরা কালকে আলোচনা প্রসঙ্গে দেখছিলাম যে ভগবান বলছেন উদ্ধবকে, তুমি সমস্ত জগতের যত তুমি সম্বন্ধ পাতিয়েছ, দাদা খুড়ো ভাই বাবা সব পাতিয়েছো তো, সেই সব সম্বন্ধ সব কেটে দেবে, কারোর সঙ্গে কোনো সম্বন্ধ রেখো না। যে সম্বন্ধ যার সঙ্গে রাখবে এটা তোমার পরিণতি ভয়ঙ্কর হবে,
কারোর সাথে সম্বন্ধ রাখবে না। একমাত্র তুমি আমার চরণে মনোনিবেশ করো আর সমস্ত সম্বন্ধ ছিন্ন করো। কত স্নেহ আছে তোমার, তুমি যদুবংশে জন্মগ্রহণ করেছো, তোমার বাবা আছে, মা আছে, ভাই বন্ধু পিতা কত কিছু আছে, কারোর সঙ্গে সম্বন্ধ কেউ তোমাকে বাঁচাবে না, কেউ তোমাকে বাঁচাবে না। তুমি যদি বলো ব্যাংকের টাকা বাঁচাবে, ভুল কথা। তুমি যদি বলো পত্নী বাঁচাবে, স্ত্রী, ভুল কথা, কেউ কাউকে বাঁচাতে পারে না। চোখের সামনে দেখা মায়াদেবী বা বলতে গেলে যমরাজ আর্ধেক গিলে রেখেছে, গিলে রেখেছে না আমাদের। আমরা যখন থেকে জন্মেছি, যে মুহূর্তে জন্মেছি আমরা, তখন থেকে কিন্তু যমরাজ আমাদের তাড়া করছে, করছে না? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বয়স হচ্ছে, এবার আমাদেরকে যমরাজ তাড়া, অর্থাৎ আস্তে আস্তে গিলছে। আমাদের তো গিলে রেখেছে না, আমাদের গিলে রেখেছে, আমরা বুঝতে পারছি না, মা কিন্তু গিলে রেখেছে। মহাকাল, মহাকাল কিন্তু আমাদের গ্রাস করে রেখেছে, খালি পুরোটা গেলা হয়নি, আমাদের গিলছে। চোখের সামনে দেখা একটা বিষধর সর্প মঠেতে রাত্রির বেলা আটটা ফাটটা হবে, দেখি একটা ব্যাংকে ধরেছে এইরকমভাবে। আমি কাছে গিয়ে এরম দেখি, এই সরে যান, কাছে কামড়াবে। মানে এখন কামড়াতে পারবে না, তো ও তো মুখে সাপ রয়েছে, মুখে ওর ব্যাং রয়েছে। আমি ভালো করে দেখছি, প্রত্যক্ষ অভিজ্ঞতা, ব্যাংটার কি করুণ অবস্থা। ব্যাংটা চাইছে মুখের পাশে বাঁচতে চাইছে, ছটফট ছটফট, আর ও তত এসে করে আটকে রাখছে। কি ভয়ঙ্কর দৃশ্য, একজন বাঁচতে চাইছে আর একজন তাকে গ্রাস করছে। এই জগৎটা হলো, এই জগৎটা হলো শোষণের জগৎ। এই জগৎটাকে কি বলে? এটা শোষণের জগৎ, ইট ইজ দ্য প্লেন অফ এক্সপ্লয়টেশন। এখানে কেউ কাউকে শোষণ ছাড়া থাকতে পারে না, একমাত্র গুরু বৈষ্ণব শোষণ করে না, বলে না আমার পাটা টিপে দে, আমার মাথাটা টিপে দে, বলে না, তোর সেবা করবে। তুই যে রয়েছিস তোর সেবা গুরু বৈষ্ণব করে, তোর সেবা করবার জন্য রয়েছে, তবে সেবা তারা নেয় না। বাধ্য এই কী করে শরীর রক্ষার জন্য দুটো রুটি নেয়, এটা তাদের সেবা নেওয়া অধিকার, তারা লজ্জিত হয়, আমি কেন একে কষ্ট দিচ্ছি দুটো রুটি করে আমাকে দিচ্ছে, আমার তো লজ্জা হওয়া দরকার। আজ আমি বৃন্দাবনে থাকলে তো আমি ভিক্ষা মেঘে খেতাম, ভিক্ষা মেঘেই তো খেয়েছি। আজকে আমি বৃন্দাবনে থাকলে চা দশ জায়গা ঘুরে দুটো রুটি নিয়ে কোনো মতে আহার করেছি আর ভজন চেষ্টা করেছি, তা এটা আমার লজ্জা হয় কাউকে কোনো সেবায় লাগাতে, কেন লাগাবো? এখন সময়ের অভাবে বাধ্য হয়ে কিছু করতে হয়, সমস্ত কিছু কি কিছু করার নেই। তা যে কাল কর্ম গুণাধীন দেহ আয়ম পঞ্চভৌতিক, তাহলে ওই ব্যাংকটার ছেলে মেয়েও যদি থাকে, ব্যাংকটার কথা ছেড়েই দিন, আপনি গজেন্দ্রর কথা ধরুন, গজেন্দ্রর তো কত স্ত্রী আছে, অনেকগুলো স্ত্রী, তার কত ছেলে মেয়ে, কেউ তো বাঁচাতে পারলো কি তাকে? পারতে পারলো না তো, সে তো কুমির কামড়ে ধরেছে, সে কাঁদছে, চোখের জল পড়ছে, ভগবান তার পূর্বজন্মের ভজনের প্রভাব ছিল, নারদজির কাছে শিখেছে, সেইটা হঠাৎ মনে পড়ে গেছে, অভিশাপ পেয়েছিল অগস্ত্য ঋষির, মনে পড়ে গেল ভগবানের সেই মন্ত্রটা, পূর্বজন্মে আমি জপ করতাম, হঠাৎ মনে করে বল সেই মন্ত্রটা একটু জপ করে দেখি, ভগবানকে বিশ্বাস করে ডাকি। যজাপ পরমম, যজাপ পরমম জপ্যম প্রাগ জন্মানু শিক্ষিতম, পূর্বজন্মে শিক্ষিত শেখা ওই মন্ত্রটাকে জপ করতে পারব। ভগবানকে ডাকছে যে আমার আমার এই হচ্ছে শেষ সময়, আপনি যদি দয়া হয় আপনার দেখুন। ভগবান তখন কী করলেন, কী করলেন, গরুরের পিঠে করে সমানে চলে এলেন, এলেন তো এসে কী করলেন, চক্র দিয়ে সেই কুমিরের গলাটাকে কাটলেন, কাটে এ গজেন্দ্রকে বাঁচালেন। কিন্তু গজেন্দ্র কী বলছেন ভগবান, গজেন্দ্র কী বলছেন, গজেন্দ্র বলছেন ভগবান আপনি যেন মনে করবেন না আমার এই হাতি শরীরটাকে বাঁচাবার জন্য বেশি করে কলা গাছ খাবো, তাই জন্য আমি বলি নাই। গজেন্দ্র দুঃখ করে বলছে আপনি যে কষ্ট করে এলেন প্রভু, এটা মনে করবেন না যে আমি আমার হাতি শরীরটাকে বাঁচাবো, বেশি করে জঙ্গলে ঘুরবো, কলা গাছ খাবো, হস্তিনীর সঙ্গ, এই জন্য ডাকিনি, আমি বড় করুণ অবস্থায় পড়েছি, আমার জন্ম হয়েছে হাতি, আমার আত্মাটাকে আপনি বাঁচান,
আমি আত্মাটাকে বাঁচাবার জন্য আমার এই হাতি শরে কী করব, এটা কী কাজে আসবে? হাতি শরে তো ভজনও হয় না, এই মনুষ্য জীবনেই ভজনটা হয়। এ হাত পা চো, আর যদি ভগবান কানাই করে দিত, আর যদি ভগবান কাউকে কানা করে দিত, দুটো চোখ নেই, কী করতো তাহলে? কিছু করতে পারতো? হাতটাকে যদি আজকে পঙ্গু করে দিত কী করতাম? আমি ভগবানের সেবা করতে চাই, এই দুটো হাত ভগবান দিয়ে সেবা করি। আর যদি ভগবানের পঙ্গু করে দেয়, আর তো পারবো না। তো এটা বোঝা উচিত, এই যে দুটো পা দিয়েছেন, হাত কে দিয়েছেন? ঋষিকেশ নো? ঋষিকেশ মানে কি? মানে ইন্দ্রিয়গণের অধিষ্ঠাতি দেবতা, সমস্ত ইন্দ্রিয়গুলো তিনি হচ্ছে অধিদেবতা। আজকে যদি চোখটা নাই দিতেন, আমি তো করতে পারতাম না, চোখে দেখতে অন্ধ হয়ে পড়ে থাকতাম। কাউ দয়াতে, কত লোক আছে দুটো হাত নেই, কী করে তারা খায়, কে খাওয়ায় থাকে? দুটো হাত নেই লোক দেখেছি, দুটো হাত নেই এরকম, কী করে খায়? সে চোখে দেখতে পায় না, কী করে তাদের? আমাদের সব কিছু, হাত পা নাক চোখ মুখ বুদ্ধি প্যারালিসিস করেনি, কিছু করেনি, তারপরও আমরা কিছু করতে চাই না। আমার তো মনে হয় শেষ নিঃশ্বাস পর্যন্ত ভগবান যদি দয়া করে সেবা নেন আমার থেকে, তাহলে আমি খুশি হয়, তো পারলাম না কিছু, এটা বোঝা উচিত। কাজেই আত্মীয় পরিজন টাকা পয়সার সবচেয়ে ভয়ঙ্কর বিপদ হয়েছে ওই যন্ত্রটা, এটা কোনো মানুষকে মানুষ থাকতে দেবে না। এই যে যন্ত্রটা হয়েছে সকাল থেকে রাত পর্যন্ত, এই যন্ত্রটা কাউকে মানুষ থাকতে দেবে না। আমি এত বড় কথা বললাম, আমি এত বড় কথা বললাম, এটা মানুষ থাকতে দেবে না, এটা মানুষ, সাধু তো দূরের কথা, মানুষই থাকতে দেবে না, কী ভয়ঙ্কর! অথচ এটা ছাড়াও চলছে না লোকের, মানুষ হতে দেবেন কি প্ল্যান করেছে মায়াদেবী? সবার তো এই ক্ষমতা নাই। মোবাইলগুলোকে আমি তো ইন্টারনেটে অনেকবার বলেছি যে যার যত ক্ষমতায় মোবাইলগুলোকে দাও, মোবাইলগুলো আমি কোম্পানিতে গিয়ে খুলে দেখব কে কাকে ফোন করেছে, কতক্ষণ কথা বলি, সব ওরা সব কথা বলে না, আমার বিরুদ্ধে প্রতিবাদ কেউ করে না। আমি অনলাইন হরিকথা বলেছি, যদি যদি ক্ষমতা থাকে প্রত্যেক আচার্য প্রত্যেক সাধু তাদের মোবাইলগুলো দিক, মোবাইলগুলো খালি সার্ভে করবে, করে দেখবে কার সঙ্গে কথা বলেছে, কতক্ষণ কী নিয়ে কথা বলেছে, সব হবে। এক একটা সন্ন্যাসীকে আচার্যের কাজ করে, সকাল থেকে আমি মাধবগোস্বামী মহারাজের মঠে রয়েছি, কি করব, পাবলিকেশনের জন্য থাকতে হয়, কোথায় যাব? সকাল থেকে আমার পাশে রয়েছে আচার্যের কাজ করে সন্ন্যাসী সমানে হাসছে সকাল পাঁচটা থেকে। আমি অবাক হয়ে যাচ্ছি, এরা তো আচার্যের কাজ করছে, সেই মেয়ে, আমি বুঝতে পারছি মেয়ে ছেলের সঙ্গে কথা বলছি, হাস্য পরিহাস সব হচ্ছে, কাকে বলবো দুঃখের কথা, কিছু কেউ শুনবার নেই, ভয়ঙ্কর অবস্থা, কোথায় আমরা এসে পড়েছি এখন, এখন আর কোনো রাস্তা নেই। ভগবান বলছেন উদ্ধবকে, আমার চরণে তুমি মনোনিবেশ করো, সম্যগ্রূপে করে তুমি এই সমগ্র গ্রাম মানে পৃথিবী পর্যটন করো, আর তোমার কোন কাউর প্রতি কোনো আসক্তি রেখো না, এই সমস্ত গৃহ পরিজন আদি তোমার আসক্তি তোমাকে ডুবিয়ে মারবে। আমাদের ভগবানের প্রতি আসক্তি হয় না, আমাদের প্রভুপাদের চরণে আসক্তি হয় না, আমাদের গুরুদেবের চরণে গুরুবর্গকে ভালো লাগে না, আমাদের তাদের প্রতি আমাদের ভালোবাসা হয় না, ভালোবাসা হয় জগতের, আমাদের ভালোবাসার হয় না গুরু বৈষ্ণব, আমরা তাদেরকে দূরে সরিয়ে দিতে চাই, দূরে থাকলেই ভালো, কাছে গেলে আবার সেই বলবে এইসব কথা বলবে, কড়া কড়া সব অপ্রাকৃত কথা, কী দরকার, দূরে থাকাই ভালো, কাছে গেলে এগুলো শুনতে হবে, আবার দুঃখ লাগবে, আমি তো পালন করতে পারি না, আমি তো পালন করতে পারি না, আমার আঘাত লাগবে, তো উনি তো আঘাত দেওয়ার জন্য বলেননি, উনি বলছেন যে সত্য দিয়ে প্রতিষ্ঠিত হয়, উনি তো কাউকে অপমান করার জন্য বলেন না। তাহলে উদ্ধবকে বলছেন, তুমি আত্মীয় পরিজন ভাই বন্ধু এগুলো তুমি আর কিছু কিছু রেখো না, লাভ হবে না কিছু। তম তু সর্বম পরিত্যাজ্য স্নেহম সজ্জন বন্ধুষু, সমস্ত স্নেহ তুমি কেটে দাও, দিয়ে মাইয়াবেশ মনহ আমার প্রতি আবেশ আবেশ করো, সম্যক আর সমদ্রিক তুমি সমদৃষ্টি সম্পন্ন হও, সমদৃষ্টি সম্পন্ন একমাত্র সাধু হতে পারে, সমদৃষ্টির কেউ হতে পারে না। পৌপাদ গল্প বলতেন, নিজের দাঁড়ে ছোড়াটা, দুটো দাঁড় আছে তো, দুটো পাখি আছে,
আমার দাঁড়াতে ছোলাটা যেন পড়ে, ছোলাটা যেন ওই দাঁড়াতে না যায়। আমরা সবাই মনে করি সাধু, কিন্তু ভেতরে বিচার করলে দেখা যায় স্বার্থপর, ওনার যেন সুবিধে না হয় আমার যেন সুবিধে হয়, এটা কিন্তু সাধুর লক্ষণ নয়। যেমন মহাপ্রভুর মহাপ্রভু যে কালাকৃষ্ণ দাস, ভগবান স্বয়ং রয়েছে তার সঙ্গে, চিন্তা করে দেখবেন ভগবান স্বয়ং রয়েছে, তথাপি তাকে মায়া ধরল, তাকে তুলে নিয়ে চলে গেল, লোভ দেখালো, কামিনীর লোভ দেখালো, সে ওখানে চলে গেল। মহাপ্রভু কী অন্যায়টা করেছে, তাকে গিয়ে বললো তুমিও ত্যাগী আমিও ত্যাগী, তুমি আমার সেবককে নিয়ে চলে গিয়ে কী কী কাণ্ড হলো, এ তো ভালো কথা মনে করি না, তাতে ছুরি কাটারি বেরকম মারতে যাচ্ছে, কী অন্যায়টা করেছে, কিছু করেনি, খালি বলছো তুমিও ত্যাগী আমিও ত্যাগী, আমার সেবককে তুমি নিয়ে চলে যাচ্ছ, এটা কী ব্যাপার, এটা তো ভালো হলো না, এই জন্য মারবে, মেরে ফেলে দেবে মহাপ্রভুকে, এরকম ধরনের অবস্থা, বিভৎস অবস্থা। এই জন্য সমদৃষ্টি সবার থাকে না, আমরা মনে করি আমরা সাধু, কিন্তু সাধু সমদৃষ্টি, তোকে স্নেহ করলে তোর প্রতি যে বিচার, আর অন্য কাউর অন্য মঠ থেকে যদি কোনো ব্রহ্মচারী এসে তার প্রতি একই বিচার থাকতে হবে, এ আমার এখানে থাকে অথবা আমি আমার এর পক্ষে কথা বলবো সেটা বলে, এটা বলে না। অন্তত যদি রানী ভিক্টোরিয়ার মতো গুণাবলী এরা পায় তাহলে আমি বলবো অনেক। রানী ভিক্টোরিয়া যে নিজের ছেলেটাকেও শাস্তি দিয়েছেন, বলে আমার প্রজাদের মধ্যে তুমিও আমার ছেলে হলো, তুমি যে অন্যায় করেছো তোমাকে এই শাস্তি পেতে হবে, তাহলে সেটাও কি পারবে কোনো গুরুদেব দেখাতে পারবে, তার শিষ্যটার হয়ে কথা বলবে, অন্যায় করলে বলে ছেড়ে দিন, কিন্তু রানী ভিক্টোরিয়া তা করেননি, তিনি বলছেন আমার ছেলেটা অন্যায় করেছে ওই একই শাস্তি পাবে, সবাই যা শাস্তি পায় এও তাই পাবে, কে কে তো কত হয় না, উনি তো ভজন করেন নাই, উনি ভজন করেছিলেন, ভজন করেন নাই তিনি, তো উনি ভজন করে নাই ওনার এই গুণটা কোত্থেকে এলো, আমি তো ভজন করে আমার আসছে না এই গুণটা, সমদৃষ্টি আসে মতো সমদৃষ্টি, কী বিভৎস কাণ্ড। তাহলে ময়াবেশ মনহ সম্যক সমদ্রিক বিচরস্য গাম, তিনি তুমি সমদৃষ্টি সম্পন্ন হও, হয়ে পৃথিবী বিচরণ করো, বিচরণ কেন কেন বললেন, বিচরণ করার অর্থ হলো তুমি আচার্যের কাজ করো, বিচরণ করো মানেও তুমি বিভিন্ন জায়গায় যাও, মহান্তের কা মহান্তের কোনো নিজ স্বার্থ নাই, তবু যান পর ঘরে উদ্ধার করবার জন্য, নিজ কার্য নাই তবু যান পর ঘরে অপরকে উদ্ধার করার জন্য যান, তার নিজে না গেলে কী হয়। এখন যদি আমাকে জার্নির কথা বলে, আপনাকে দুদিন এক জায়গায় যেতে হবে, আমার মাথায় বাদ পড়ে, আমার ভালো লাগে না, এক জায়গা থেকে তোরা যে আমাকে নিয়ে যাবি, আমার যেতে লাগবে দেড় দিন দুদিন, আসতে ফিরতে লাগবে দুদিন, তাহলে পাঁচ দিন গেল, এর মধ্যে আমার ষোলোটা আঠেরোটা কুড়িটা হরি কথা হয়ে যাবে, আরও বেশি, সারাদিনে চারটে হলে চার দিনে ষোলোটা, তা আমি কী করব, চার দিনের মধ্যে ষোলোটা, তা আমি তোদের ওখানে গিয়ে কী করবো, ইন্টারনেটে শোন, আমার ডাকলেও আমি যাই না, গায়ে জ্বর আসে, সেই ট্রেনে যাও লোকে অত্যাচার, সে কত ব্যভিচার করে ট্রেনে লোকে, ওই বস থাকো এর মধ্যে চলতে, কত কষ্ট, এরা মনে করবো তো মজা করতে যাচ্ছে, এই যে কী কষ্ট হয় কোনোটা ইচ্ছা লাগে না, যে এখানে থেকে যদি মঙ্গল হয় তবু করতে হবে, এটা বাচ্চাদের যদি আশ্রম হবে কি না ভগবান জানেন, তার হাতে সব কিছু, যদি ছেলেগুলো শিখবে, অন্তত যদি মরবার আগে তোরা শিখবি না শিখবি না, কিন্তু কেউ তো শিখতে পারে, কোনো দু চারটে ছেলে তো আমি পেতে পারি জীবনে, রাজস্থান থেকে হরিয়ানা থেকে এমপি থেকে গরিবের ছেলে দু চারটে পেতে পারি, ইউপি থেকে গরিবের ছেলে খেতে পায় না ভালো, ওদেরকে এনে যদি আমি খাওয়া দাওয়া দিকে তাহলে যদি তৈরি হয় তা আমার এই ইচ্ছা, অন্তত গৌড়ীয় সমাজের প্রদীপটা নিভে যাবে না, এখন যে উপক্রম হয়েছে প্রদীপ নিভে যাবে, পুরো প্রদীপ, খালি খাও দাওয়া মারামারি করো, খাও দাওয়ার বক্সিং ঘুষি হিংসা বিদ্বেষ, যার হিংসা নাই যার বিদ্বেষ নাই যার মাশ্চর্য নাই সেই কড়া কথা বলতে পারে, কড়া কথা বলবার অধিকার সবার নাই, তৃণাদবি না থাকলে কেউ কড়া কথা বলতে পারবে না, তৃণাদবি মানে কি প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা শূন্য, তৃণাদবি মানে কি যার প্রতিষ্ঠার কোনো আশাই নাই সেই কড়া কথা বলতে পারবে, তাহলে তৃণাদবি না থাকলে কড়া কথা বলা যায় না,
তিনাদবি না থাকলে সন্ত গোস্বামী মহারাজ বলতে পারতেন ওরম কথা। তিনি খরম পেটা করতেন, তার শিষ্যকে কাঠের খরম খুলে পেটাতেন। তিনি নিজে আমাকে বলেছেন গুরুদেব আমাকে বেদারক পিটিয়েছেন আমার অন্যায়ের জন্য, ওটা তার ভালোবাসা। তাহলে কেশব গোস্বামী মহারাজ তীব্র কড়া কথা বলতেন, কেন আমাদের মঙ্গলের জন্য। তারা তৃণাদবীতে প্রতিষ্ঠিত বলেই বলতে পেরেছে, তৃণাদবী না থাকলে ভয় আসবে, আজকে লোকে আমাকে প্রতিষ্ঠা দেবে না, আমার কাছে আসবে না, আর না আসি না আসবি চলে যা, কী হবে তাতে, আমার কী ক্ষতি হবে, ক্ষতি তো তোদের, তোরা আসবি না, হরিকথা শুনতে দিবি না, তোদের ক্ষতি, আমি তো আমার নিজের লাভের জন্য বলছি না, বাঁচাবার জন্য, আর যা আসবি না চলে যা, যেখানে খুশি, কোনো আপত্তি নেই। সূর্যকুণ্ডে একজনের সামনে বলতাম, আবার কখনো কখনো বিরাট সভাতে হাজার হাজার লোকের সামনে, আমার কিছু বিকার হয় না, বিকার হয় না, একই ভগবানের কথা। তো এখানে বলছেন মায়াবেশ মনহ সম্যক সামুদ্রিক বিচরস্য গাম, তুমি এই পৃথিবী পর্যটন করো, কারণ তাহলে তাকে যেতে হবে। যেটা ভাগবতে বলছেন যে এই বিচরণ করেন সাধুরা কী জন্য, মানে কোথায় কত পতিত ব্যক্তি পড়ে রয়েছে। তারপর প্রভুপাদ বলছেন, প্রভুপাদ নিচে দুঃখ করে বলছেন, আমি জানি এই সত্যের কথা প্রায় কেউই গ্রহণ করবে না। প্রভুপাদ বলছেন আমি জানি হয়তো এই পরম সত্য কথাগুলো কেউ গ্রহণ করতে পারবে না, তথাপি আমাদের এই পরম সত্যের ঝুড়ি ঝুড়ি মাথায় নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে কেউ বলা যায় না কোথায় কোন ব্যক্তি কাঁদছেন, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, আমি সত্য জান। যেমন এই সদানন্দ স্বামী যার সম্বন্ধে গুরুমায় প্রশংসা করে বলেছেন, আমার এক গুরুভাই ছিল যে দিগ্গজ পণ্ডিত, এত বড় বিশাল শিক্ষিত, যার গুণের সীমা নাই। গুরুমার লিখছেন, ওনার মাৎসর্য থাকলে লিখতেন কি, তার গুণের সীমা নাই। তিনি রাতের পর রাত জেগে জার্মান ভাষায় অনুবাদ করতেন যাতে জার্মানের লোক বাঁচতে পারে। এই ব্যক্তি তিনি পৃথিবীর জার্মানে পড়েছিলেন, হতে পারে তিনি বহুপাদের নিয়োজন, কিন্তু লীলাটা যা করেছেন সেটাই বলতে চাইছি। তিনি তো জার্মান, হঠাৎ কি হলো তার, আমাদের বন গোস্বামী মহারাজ আদি প্রচারে গেছেন, বন মহারাজকে জার্মানের লোকরা বলেছিলেন আপনি যদি জার্মান ভাষায় কথা বলতে পারেন তবে আমরা শুনবো, তাহলে আমরা ইংরেজি শুনবো না, কেন ইংল্যান্ডের সঙ্গে ব্রিটিশদের সঙ্গে জার্মানের পুরনো শত্রুতা, পুরনো হিটলারের নাম তারও আগে থেকে, কেউ কাকে দেখতে পারে না, যে আপনি যদি ইংরেজি বলেন আমি শুনবো না, জার্মান বলতে পারবেন তাহলে শুনবো। বন মহারাজ কী করলেন, ছ মাসের মধ্যে জার্মান শেখে, ছ মাস পারবি, সারা জীবন চলে গেল, একটা এরমের হলো না, তো কী আর করবি, কী করবি তোরা, তোরা করবি গুরু সেবা, সে গুরে বালি, কপাল গুণে যদি কোনোদিন হয় তো হলো। তো সে ছ মাসের মধ্যে জার্মান শিখে জার্মান ভাষায় বক্তৃতা দিচ্ছেন, কীরকম তাদের ব্রেন, কী ক্ষমতা, প্রভুপাদ বহুপাদের ক্ষমতা ছাড়া কেউ এরকম প্রচার করতে পারে, যারাই দেখবেন সারা পৃথিবী জুড়ে প্রচার করছে আগুনের মতো, তারা জানেন বহুপাদের কৃপা পেয়েছে, বহুপাদের কৃপা ছাড়া এ ধরনের কথা কেউ বলতে পারবে না, ডাইরেক্ট বহুপাদ কৃপা করছেন বলে হতে পারে। তাহলে দেখুন বন মহারাজের সঙ্গে তার পরিচয় হয়েছে কি না হয়েছে, কোনো মতে একটু দর্শন হয়নি, কিন্তু তার হাতে একটা ইংরাজি গ্রন্থ পড়েছে, সেটা কার লেখা এগুলো শুনে রাখুন কাজে লাগবে, নিশিকান্ত সান্যাল প্রভুপাদের শিষ্য পার্ষদ গৃহস্থ ভক্ত, তিনি ছিলেন প্রফেসর, নিশিকান্ত সান্যাল গৌরাঙ্গ মহাপ্রভুর ওপরে শ্রীকৃষ্ণ চৈতন্য বলে একটা বই লিখেছেন, দুটো ভলিউম ইংরাজি এরকম মোটা, সেই গ্রন্থটা চিন্তা করতে পারবেন না, সেই গ্রন্থটা হঠাৎ কী করে এই সদানন্দ স্বামীর হাতে পড়ে গেল। তিনি তার আগে বুদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্ম ইহুদি ধর্ম সমস্ত ঘেঁটে পাগল হয়ে গেছেন, তিনি বলছেন কোনো জায়গায় আমি কিছু পাচ্ছি না, আমি যে জিনিসটা চাইছি সেটা পাচ্ছি না, কোনো ধর্মেতে আমি এটা পাচ্ছি না। ইনি ডক্টরেট করেছেন কম্পারেটিভ স্টাডি অফ রিলিজিয়ান, বিভিন্ন রিলিজিয়ান ধর্মের কম্পারেটিভ স্টাডি, ইনি বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটিতে বক্তৃতা দিতেন,
ইনি বিভিন্ন অক্সফোর্ড শুধু না, স্টকহোলম মানে সুইজারল্যান্ড এদিক ওদিক সব দেখছে, মানে সব দেশে তিনি বক্তৃতা, তাকে ডাকতো, তাকে সম্মান করে রাখতো, আপনি দয়া করে আসুন আমাদেরকে সাত দিন আপনি বক্তৃতা দেবেন আমাদের স্টুডেন্ট ছাত্রগুলোকে। সেই ব্যক্তি বলছেন আমার জীবনে আমি শান্তি পাচ্ছি না, যা কিছু আমি দেখছি, কিন্তু এই কৃষ্ণচৈত্য শ্রীকৃষ্ণ চৈতন্য গ্রন্থটা সদানন্দ স্বামী হাতে পেয়েছেন, হাতে পেয়ে গ্রন্থটাকে খালি ওই উল্টেছেন, উল্টে খালি দেখছেন কে আচার্য কে কোথাকার গ্রন্থ এগুলো দেখছেন। তারপরে মুখবন্ধ ইন্ট্রোডাকশান, গ্রন্থের আগে ইন্ট্রোডাকশান থাকে, তো ইন্ট্রোডাকশানটা পড়ে একটু ধাক্কা লাগলো, এ তো সাধারণ কথা মনে হচ্ছে না, আচ্ছা দেখি বলে ওই গ্রন্থটার এক পাতা দু পাতা পড়লেন চৈতন্য মহাপ্রভু, পড়ার সঙ্গে সঙ্গে বললেন আমার সমাধান হয়ে গেছে, আমার জীবনের সমাধান হয়ে গেছে, আর আমাকে ঠকতে হবে না। চিন্তা করুন কত বড়, খালি গ্রন্থের দু একটা পাতা দেখল বলে আমি পেয়ে গেছি, এইটাই আমি খুঁজছিলাম। সঙ্গে সঙ্গে তিনি যোগাযোগ করলেন বন গোস্বামী মহারাজ, প্রভুপাদের সঙ্গে যোগাযোগ করলেন, প্রভুপাদের কাছে এলেন, দীক্ষা নিলেন। কত বড় প্রচারক ছিলেন বলুন তো, কিন্তু তার চিকিৎসার টাকা ছিল না। কত বড় প্রচারক তিনি ছিলেন এটা শুনলে মাথা চুলগুলো উঠে যাবে, কিন্তু একটা টাকা তার ব্যাংক ব্যালেন্স ছিল না। তার চিকিৎসা তার অনুগত জনরা তার চিকিৎসা করেছে ভিক্ষা করে, শেষ সময়তে এতই অত্যাচার করেছেন শরীরের ওপর, না ভালো খাওয়া না খাওয়া না থাকা কিচ্ছু না, অথচ ইচ্ছা করলে ইনি সোনার সিংহাসনে শুয়ে থাকতে পারতেন, এত বড় ক্ষমতা তার। আমি সদানন্দ স্বামী বলতে তার পা দুটোকে আমি মাথায় নিতে চাই, আমি দুঃখ করে বলি আজ যদি সদানন্দ স্বামী থাকতেন তার উচ্ছিষ্ট ভোজী আমি কুকুর হতাম। আমার গুরু মহারাজও আমাকে বলতেন যা তার কাছে যা, আর তা আমি পারলাম না, আমার আগেই চলে গেলেন। সেই সদানন্দ স্বামী যিনি সোনার সিংহাসনে অনায়াসে শুতে পারতেন, তিনি তার চিকিৎসার টাকা নাই। এগুলো হলো বৈষ্ণবদের অবস্থা। আমাদের পরমহংস মহারাজ যখন এ বলেছিলাম সেদিনকে আচার্যের কাজ করেছিলাম উদালা, কি বলবো আপনাকে, মাধব গোস্বামী মহারাজ সাগর মহারাজকে বলছেন বাবা পরমহংস মহারাজের একটা ব্যাগ পর্যন্ত নেই, তিনি আলুর বস্তা করে তার কাপড় এগুলো, দুঃখ করে বলছেন আমার গুরুভাই পরমহংস মহারাজ আমার থেকে জ্যেষ্ঠ, তার একটা ব্যাগ পর্যন্ত নেই, সে আলুর বস্তার মধ্যে নিজের কাপড় চোপড় নিয়ে চলছে, একটু খেয়াল রেখো। অবশ্য আমার জীবনও এরম গেছে, আমার জীবন তো এরম গেছে, বস্তা করে আমি কাপড় নিয়ে চললাম ট্রেনে বিনা ভাড়ায়, কে মারবি মার, কেউ তো তখন তো আপনারা দেখেননি আমাকে, আমি তো এভাবে জীবন কাটিয়েছি, একটা কম্বলও নেই, আলুর বস্তা পেতে ঠান্ডাতে মাটিতে পড়ে রয়েছি, এ সাক্ষীও তো আছে লোকে, আমি তো বানিয়ে বলছি না, সাক্ষী আছে। তোলো এগুলো আমার স্বভাব হয়ে গেছে, আমার কোনো আশা আকাঙ্ক্ষাও নাই, হলে হলো না হলে না হলো, চেষ্টা করে যাই, যদি হয় মরবার আগে দু চারটে ছেলে যদি তৈরি হয় তাহলে তো অন্তত প্রদীপটা জ্বলবে, খাওয়া দাওয়ার মক্কা মারামারি তো চলবেই সব জায়গায়, আমি কাউকে আর ভরসা করি না। যতদিন বিচে ছিল তীর্থ গোস্বামী মহারাজ সন্ত গোস্বামী তাদের কাছে, যারাই আমার কাছে এসছে সবাইকে তাদের কাছে ওদের কাছে যা, প্রত্যেকের কাছে। যাই হোক, এখন প্রশ্ন হল ভগবান বলছেন শেষ করতে হবে, যদিদম মনসা বাচা চক্ষুভ্যাম শবনাদিভি নশ্বরম গৃহ্যমানঞ্চ বিদ্ধি মায়া মনোরথম। উদ্ধব, যা কিছু মনের দ্বারা বিচার করো তুমি, যা কিছু বাক্যের দ্বারা চোখের দ্বারা আবিষ্কার করো, সব কিছু জানবে কিন্তু মায়াময়, এই জগৎ মায়ার সমুদ্র, মায়া ছাড়া কিছু নাই। বহু কপাল গুণে এক বাস্তব সাধু পাওয়া যায়, পেয়েও আমরা লাথি মেরে ফেলে দিই, বহু কপাল গুণে ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদ, আমরা মর্ম বুঝি না। একটা কথা গুরুমাজ বলতেন, বাবার দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, যতদিন দাঁত আছে বুঝে না, দাঁত যখন সব পোকা লেগে পড়ে গেল তখন আর কোথা থেকে দাঁত আসবে, এই হচ্ছে আমাদের অবস্থা।
तद्यदिदं मनसा वाचा चक्षुभ्याम शवनादिवि न स्वरम गृह्यमानं च विद्धि माया मनोरथम। जा किचु देखब चोखे द्वारा कान द्वारा मने द्वारा शवनिंद जा किचु कर सब जानवे किन्तु एगुलो सब मायामय एगुलो कोनोटाई थाकबे ना कोनोटाई थाकबे आमार शरीरटाओ तो थाकबे ना ताहले आमि कि निये समयटा नष्ट करब आमि जदि आमार शरीरटाके राखते पारतम। रावण तो चिंता करेनि রাবণ বলেছিল আমি বেঁচে থাকব অমর। রাবণ তো এটা ভাবেনি যে আমাকে একদিন মরতে হবে, যদি ভাবতো তাহলে ওই অত্যাচারগুলো করতো না, করতো কি? রাবণ যদি ভাবতো আমাকেও মরতে হবে, এত অত্যাচার করা উচিত নয়, তাহলে তো রাবণ করতো না। রাবণ তো সেটা ভাবেনি, যা আমি অমর। কিন্তু তার যে মৃত্যুবাণটা লোকানো আছে সেটা যে হনুমান ব্রাহ্মণ রূপেতে গিয়ে জেনে এলেন মন্দরের মা তোমার স্বামীর বড় বিপদ, খুব যত্ন করে রেখো কিন্তু মৃত্যুবাণটা, বলে বের করে নিল। হ্যাঁ ওখানে রাখা আছে ভালো করে, ওই জেনে নিল, ভেঙে নিয়ে চলে এলো মৃত্যুবাণ। হনুমানজি মহারাজ বৃদ্ধ ব্রাহ্মণের বেশে গেল, মৃত্যুবাণ নিয়ে এলো। আর মৃত্যুবাণ দিয়ে রাবণের এই যে নাভিতে ওই বাণ দিয়ে অমৃত আছে ওটাকে শোষণ করে নিতে হবে, তা নাহলে মরবে না। যে কেউ মারুক রাম মরলেও মরবে না। কেন মরবে না? ওর অত বর দেওয়া আছে। রামচন্দ্র তো ব্রহ্মা দেয়া বরটাকে নষ্ট করতে পারে না, বুঝে পারলেন? ভগবানের এটা ইচ্ছা, আমার ভক্ত বর দিয়েছে, সে বরটাকে তো মিথ্যে প্রমাণ করবে না। রামচন্দ্র মারলে মারতে পারে, সেটা কোনো কথা নয়, কিন্তু মারা মানে কি? আমার যে ভক্ত রাবণ, আমার যে ভক্ত ব্রহ্মা বর দিয়েছে, এটা মিথ্যে হয়ে যাবে, এনে মারবে না। ভগবান কোনো এটা করেন না। এর জন্য যা প্রতিকূল অবস্থা ফেস করে সেটা করেন, রামও করেছেন। কত অত্যাচার করেছে রামকে, কিছু করতে পারলো? ওহি রাবণ মহি রাবণ পাতালে নিয়ে চলে গেল বলি দেবে, কালীর সামনে, কালীর সামনে বলি দেবে, হ্যাঁ মাছির মতো বলে গেল, বলে বলবে আমরা রাজার ছেলে, আমরা কি করে প্রণাম করতে আর দণ্ডবোধ জানি না, আপনি একটু দেখিয়ে দিন। ওকে কানেতে মাছির মতো বলে গেল দেবী, বললে এরা বলবে তুমি তো এখন মানুষ্য লীলা করছো প্রভু, তুমি তো ভগবান আমারও ভবু, কিন্তু এই অসুর এই রাক্ষস বলবে এই সাষ্টাঙ্গ প্রমাণ কর, উনলে আমরা তো রাজার ছেলে, ওকে কীভাবে প্রমাণ করতে প্রণাম করতে তো জানি না, আপনি দেখিয়ে দিন। আর যখনই দেখিয়ে দেবে আমার থেকে খাড়াটা নিয়ে ও বেটাকে দেবে এক চাপ্পা, গলা কেটে একেবারে এক একা, ভালো হলো। তো এইগুলো ভগবানকেও বিভিন্ন বিপদে পড়তে হয়, লীলা করেন, লীলা করেন। ভগবান কৃষ্ণচন্দ্র তাকে পর্যন্ত অসুররা, অসুর দন্তবর্ক প্রমাণ করছে, বসুদেবের কাঠামুন্ডু দেখাচ্ছে, চিন্তা করতে পারেন কত মায়া জানে। এই দেখো তোমার বাবাকে মেরবে, হ্যাঁ আমার বাবাকে মেরে ফেলেছি রে, কী হবে? কৃষ্ণ মনুষ্যলীলা করছে, বাবার কাঠামুন্ডু দেখাচ্ছে, তাহলে কীরকম অসুর চিন্তা? আসলে বাবা মরেনি, ওটা মায়া দেখাচ্ছে, তাহলে কীরকম অবস্থা? অসুররা কী না জানে, বাপ রে বাপ। তারা বলছেন সব কিছু যেন উদ্ধব, সব কিছু মায়াময়, মায়াতে কিন্তু ফেসো না, আর যাই করিস মায়াতে ফাঁসিস না, ভজন না করে চলে যা বাড়ি, যা কিছু কর কিছু বল, কিন্তু মায়াতে যেন বল, আমার চোখের সামনে গলাটা উড়িয়ে দেবে মায়া দেবী, সেটা আমি দেখতে পারবো না, আমার বড় কষ্ট হবে। আমি এটা দেখতে পারি আমার চোখের সামনে মরল, দেখিনি কত স্নেহ করে কত আদর করে, পারলাম না, মায়া এত প্রবল সমস্ত কিছু নষ্ট করে ফেলল, সমস্ত কিছু নষ্ট করে ফেলল চোখের সামনে দিত, কী ভবিতব্য, কপালে নেই আর কী করবে, আজ নালে রাজ রাজেশ্বর হয়ে যেত, প্রত্যেক লোক জানতে পারত বাবার সঙ্গে থাকে, সারা পৃথিবীর লোক একে জেনে বাবার সঙ্গে থাকে, এ কিন্তু বোঝারে যায় না। তাহলে কী করে হলো? তাহলে কপালে নেই তার, কী করে হবে? কপালে যদি না থাকে হবেটা কী করে? তা এই হলো কথা। তাহলে এখানে পুংস অযুক্তস্য নানা অর্থ ভ্রম সগুণ দোষ ভাগ কর্মাকর্ম বিকর্মেতি গুণ দোষ ধিয়োভিধা। যারা অযুক্ত ব্যক্তি, অযুক্ত মানে যাদের চিন্তা শক্তি চেতনা ভগবানের সঙ্গে সংযুক্ত নয়, যাদের চিন্তা চেতনা ভগবানের সঙ্গে যুক্ত নয়, তারা মায়াতে পড়ে রয়েছে খামখেয়ালি, এটা ভালো লাগলো এটা করে ফেললো, এটা ভালো লাগলো কেন করলো এটা মানে বোঝে না,
যারা এরকম ধরনের খামখেয়ালি তাদের জন্য আমাদের কীর্তনে কি বলছে, মিছে মায়ার বসে যাচ্ছ ভেসে খাচ্ছ হাবুডু ভাই। তাহলে এরা হঠাৎ এই চলো এটা করে ফেল, হঠাৎ ওই চলো করে ফেল, এটা খামখেয়ালি, এটা হচ্ছে পাগলের লক্ষণ, এটা পাগলের লক্ষণ, যেটা যখন ইচ্ছে করে ফেলল, ও কোনো কেন করলো কি হবে এটা এটা বোঝে না, করে ফেলল, ও ইচ্ছে হলো করে ফেলল। আর অভিমান তো আছেই, অভিমানেতে নিজের জীবনটাকে শেষ করলো। এর অভিমান কি করছে, কাউর ক্ষতি করছে না, ও নিজেরই ক্ষতি করছে। যার জীবনে অভিমান দেখেছি প্রত্যেকেরই শেষ হয়ে গেছে, কেউ থাকেনি, ওই অভিমানটাই ওর জীবন সর্বনাশ করে দিল। অভিমানের কোনো কারণ নেই, কিন্তু অভিমান আছে, অভিমান ছাড়তে পারবে না, অভিমান জীবন শেষ করবে, ওই জীবন একবারে আস্তে আস্তে নাবতে নাবতে নিচে চলে গেল। অভিমান, রাবণের অভিমান, রাবণ কি ভেবেছিল মরবো, কংস ভেবেছিল মরবো, যে বেশ ভালো করে জাকিয়ে বসবো, সবাই যেতে হবে। কাজে এখানে বলছেন গুণ আর দোষের সমুদ্র, এটা হচ্ছে গুণ দোষের সমুদ্র, এখানে আমরা আছি, এখানে কেউ বলতে পারবে না আমরা দোষ শূন্য। একমাত্র শুদ্ধ গুরু বৈষ্ণব তারা দোষগুণের বাইরে, তাদেরকে জাগতিক কোনো গুণাবলী স্পর্শ করতে পারে না। এছাড়া প্রত্যেকেই যদি বলি সন্ত গোস্বামী মহারাজ ভক্তি ওরা গুণে গুণগজ্জ জগৎ হয় কখনো, এটা হয় কি, বাইরে বাইরের লোক দেখছেন তিনি তিনি তার কোনো সেন্সলেস দেখছেন তো, বাইরের লোক এটাই তো, গুরুদেব অসুস্থ তার কোনো জ্ঞান ফ্যান নেই, কিন্তু ওই সন্ত গোস্বামী মহারাজ যখন এলেন, এসে যখন বলছেন মহারাজ আপনার গুরু ভাই, আপনার গুরু ভাই আমি সন্ত এসছি আপনার, তখন কি করলেন চোখ ফুলে তাকালেন, কেন হলো, কেন তিনি যখন অজ্ঞান, অজ্ঞানেই থাকুন, হলো না। যখন একজনকে সন্ন্যাস দেওয়ার জন্য আমি সন্ত গোস্বামীকে ডাকছি মহারাজ মহারাজ ও চিৎকার করছি, কোনোদিন তিনি চোখ খোলেন না, হঠাৎ চোখ খুলে তাকালেন। বাস্তব কথা, আমি কাউকে সন্ন্যাস দিই না, যোগ্যটা করেছি মহারাজকে দিয়ে দেওয়ালাম, সেটা তো রক্ষা হলো না, নষ্ট হয়ে গেল। সে হচ্ছে বাপের বেটা যে হরিভজন করে দেখাতে পারে, সে হচ্ছে বাপের বেটা, নালে সে বাপের বেটা নয়। তার মতো কাপুরুষ জগতে নাই যে হরিভজনের জন্য এসে হরিভজন না করে ছুঁচোর মতো গর্তেতে মুখ ঢোকাচ্ছে, সে হচ্ছে সবচেয়ে কাপুরুষ। হরিভজন যখন করতে এসে হরিভজন করে দেখা সিংহের মতো, পৌপাদ পৌপাদ সিংহ, তার ছেলেরাও সিংহ, তার নাতিগুলোও সিংহ হবে, এই কথা আমি লিখেছি যে গ্র্যান্ডসন অফ এ লায়ন ইজ এ লায়ন। একটা আমি এই কথা চিঠিতে লিখেছি, ইন্টারনেটে প্রচার করেছি যে সিংহের ছেলে সিংহের নাতি এও সিংহ হয়, জেনে রাখবি, কী করার করে নে, যা করার করে নে, কী করবি, কিচ্ছু করতে পারে না, জানে তো কী বলবে, সত্যি কথা বলছে, জানে কী করবে। তো যাই হোক, এখানে বলছেন এই যে গুণ দোষ বুদ্ধি বিশিষ্ট যখনই মায়াতে থাকে তখনই তার চিত্তের বিক্ষেপ থাকবে, চিত্তকে স্থির করতে পারে না, যেই মায়াতে থাকবে জড়জগতের কামনা এর চিত্ত বিক্ষেপ হবে, এর চিত্ত স্থির করতে পারে না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, সে কখনোই পারবে না স্থির করতে, এটা নিয়ম। রাবণের চিত্ত কিন্তু সবসময় ছিল, রাবণ শান্তিতে ঘুমোতে পারত না, চিত্ত বিক্ষেপ, ভোগ বাসনা আছে, একমাত্র যাদের ভোগবাসনা চলে গেছে কিছু প্রাপ্তি আশা নেই তারাই দেখবেন, স্যার কালকে আলোচনা করব, দেখবেন আমরা মনে করি ইন্দ্রের বোধহয় সুখ, ইন্দ্রের সুখ নেই। কেউ যদি বলে ইন্দ্রের পদটা নেবেন, আমি ভাগবত ছুঁয়ে বলবো নেবো না, কেউ যদি বলে ব্রহ্মার পদ নেবেন, না ভাগবত ছুঁয়ে বলবো নেবো না, আমি নেবো না, আমি চাই না, কী করবো ওগুলো নিয়ে, আমাকে পৌপাদের কাছে নিয়ে চলো, আমি পৌপাদের কাছে থাকবো, তার পৌপাদের কাছে থাকবো, কিছু করতে হবে, তার সেবা করার তো যোগ্যতা নেই, কাছে থাকবো কুকুরের মতো থাকবো, এটা আমার গুরু বৈষ্ণব, কত আনন্দ লাগে আমার যখন গুরু মা ছিলেন, আপনি তো দেখেছেন কিছু, আমাকে সবাই ভালো, কেন জানি না আমাকে ভালোবাসতেন, লাল কাপড় আর নোংরা শরীর আমার ছিল, কোনো বৈরাগ্য একবারে অবতার, পরে তো সব বুঝে গেল, নয়নানন্দ বাবা ভালোবাসত সবাই, কেন জানি না, এই আমার কপালই এরকম পূর্বাশ্রম থেকে,
যেগুলো বয়স্ক লোক না, অনেক বয়স্ক, 80-90, তারা কেন যেন পাশে বসাতেন, বসিয়ে আমাকে অনেক পুরনো দিনে গল্প করতেন। আমি বলি কেন বলে, নয়নানন্দ বাবা বলতেন, গিরি মহারাজ সবই জানেন, আমাদের মঠে থাকতো, সাগর মহারাজ, গুরু মহারাজ, তীর্থ মহারাজ, ভারতী মহারাজ, হ্যাঁ প্রত্যেকে পুরনো দিনের কথাগুলো বলতো, আমার তাতে লাভ হতো, তাদের অভিজ্ঞতাগুলো আমি জানতে পারতাম, কম খরচে আমি পেয়ে যেতাম অনেক কিছু, আমার অনেক অনেক তো হ্যাঁ হতো, তারে তারে অভিজ্ঞতার কথাগুলো বলতো, তাই জন্য পুরনো জীবনে সব কথাগুলো জানতে পারতাম, শুনে অভিজ্ঞতা হয়ে গেছিল, এইভাবে আমাকে ভালো। তো এইটি আমার সম্পত্তি আর কিছু নয়, তাই জন্য বলছেন আজকে এইখানেই শেষ। তাহলে গুণ দোষ বুদ্ধিবিশিষ্ট বিক্ষিপ্ত চিত্ত ব্যক্তির বুদ্ধিভেদ থাকবেই, ভেদবুদ্ধি বশত তার কর্ম অকর্ম বিকর্ম এর কোনো বিচারই বোঝে না, কোনটা যে কর্ম কোনটা যে অকর্ম কোন এ কী মানেই বোঝে না, যখন যেটা ইচ্ছে করে ফেললো। আজকে এই পর্যন্ত বিশ্রাম থাক, আপনাদের যেতে হবে, সকালে উঠে আমাকে আবার দৌড়াতে হয়। তো আজকে এই পর্যন্ত থাক। তাহলে ভক্তিবিনোদ ঠাকুর যেটা দিয়ে শুরু করেছিলেন, ধন জীবন যৌবন রাজ্য সুখম নহি নিত্য মনুক্ষণ নাশ পরম তেজ গ্রাম্য কথা সকলম বিফলম ভজ গোদ্রুম কানন রঞ্জিবিধুম ভজ গোদ্রুম কানন রঞ্জিবিধুম ভজ গোদ্রুম কানন রঞ্জিবিধুম বাঞ্ছাকল্পতরশিকে পাশ।